So thank you everyone, all the students of Master Degree Vidyasagar University. I do welcome you all in my class on Krishnachandra College Distance Education Center. I'm Arindam Ghosh, an assistant professor in the Department of English. Today we will actually start with another new text, and that is Oscar Wilde's The Importance of Being Earnest. A very important Victorian text. It's a social satire rather. And the text though is a comedy. The format is comedy. But there is of course inherent notion of satire, satirizing the Victorian morality, the contemporary Victorian society. So these things are rampant in the text of Oscar Wilde, and the importance of being earnest is not an exception. So let us begin with the text. My plan is that we will actually start with the basic storyline of the importance of being earnest, and then we will go into the basic background of the Victorian society, and we will introduce certain concepts which will be very much important for your text. So as I generally do, the first class is about the background of the text, in which situation the text is located, how Victorian society influenced the text. We will discuss about that. So let us begin at first with the importance of being earnest, and then we will make a flash back into the Victorian culture and Victorian literature in general. So let us begin with the importance of being earnest. As you can see on the screen, the Wikipedia article, the importance of being earnest, the subtitle was a trivial comedy for the serious people. Trivial means that which is not that important, full of the levity and the humor. Serious means the people who are involved in this text are people who will perhaps see this text as an audience. The play is actually meant for the serious people. So though it's a trivial comedy, there are some inherent connotations of this play that are serious. It was first performed on 14th of February 1895. The age, the time is very important, because this man, this very handsome hunk, Oscar Wilde, located himself in the borderline between the modernism, between the Victorian period and the modernism. Victorian period ebong modernism er dar pranto jure Oscar Wilde dariye royeche. Amar mone pore jacche tomra nischoy Victorian literature er kichu kichu text definitely undergraduate e porecho. You can actually feel the anxiety of a Victorian man entering into the modern period. Victorian literature, remember, Victorian literature is actually famous for the Queen Victoria. It's named after its queen. Queen Victoria actually means pomp, actually means glory, actually means a very conservative society. Amra ektu pore tar somporke janbo. Tar age ami Matthew Arnold er ekta bikkhato quote korte chai. Wandering between the two worlds, one dead and the other powerless to be born. Wandering between the two worlds, one dead and the other powerless to be born. Ekta mara geche, ekta jonmate pareni. I stand forlorn. Ami dariye roichi. Phole ekta age jekhane Darwin er 1859 e published hocche Origin of the Species, a text which declared that man is no longer originated from the god. Ishwar theke bhagwaner jonmo ishwarer theke manusher jonmo noy. Man is rather a creature who has been originated from the monkey. Rather, banor theke manusher jonmo. Bujhte parcho? Victorian church, Victorian theological society er pillar guro ke kibhabe nariye diyeche science. Sei nore jawa prithibite kintu jonmo hocche ei late Victorian artist der. Tader modhe jeto royeche Matthew Arnold, jar quotation to quote korlam, stanzas from the Grand Chartreuse theke. সেরকম রয়েছে অস্কার ওয়াইল্ড 1854 to 1900.
রিমেম্বার হি ওয়াজ অ্যান আইরিশ প্লে রাইট এবং আয়ারল্যান্ডের সঙ্গে ইংল্যান্ডের সম্পর্ক অনেকটা আমরা বলতে পারি মানে সুওরানি মানে দুওরানির মতো আর কি চিরকালই মার্জিনালাইজড বাট দেয়ার আর সাম গ্রেট ট্যালেন্টেড মাস্টার আইরিশ অথার্স লাইক ফর এক্সাম্পল বার্নার্ড শ লাইক ফর এক্সাম্পল জেমস জয়েস ফর এক্সাম্পল অস্কার ওয়াইল্ড উইলিয়াম কনগ্রিভ স্যামুয়েল বেকেট ফর এক্সাম্পল ডব্লিউ বি ইয়েটস এরা প্রত্যেকে কিন্তু আইরিশ আয়ারল্যান্ডে জন্ম হচ্ছে অস্কার ফিনগাল ও ফ্যানহার্টি উইলস ওয়াইল্ড 1854 to 1900 আইরিশ পোয়েট প্লে রাইট এবং বিভিন্ন মানে ওনার একটু পরে ওনার লেখার স্টাইল সম্পর্কে আমরা জানবো বিভিন্ন ধরনের লেখা লিখেছেন খুবই ফেমাস নভেল কেউ যদি পড়তে চাও অবশ্যই পড়ো দ্য পিকচার অফ দ্য ডোরিয়ান গ্রে ইটস আ ফিলোসফিক্যাল নভেল ইটস আ নভেল অ্যাবাউট অ্যান আর্টিস্ট যে সারা জীবনের জন্য ইমমর্টালিটি চায় আমরা জানি যে হি ওয়াজ আ রেবেল ফ্রম দ্য ভেরি ভেরি বিগিনিং he was actually he has been declared as an homosexual and on that time on the Victorian period homosexuality has been banned and hence he has had to undergone through the criminal conviction for his gross indecency for the consensual homosexual acts amra jani Oscar Wilde ke court e gete hoychilo criminal conviction pete hoychilo prothome ট্রিনিটি কলেজে ডাবলিনে পড়েছেন তারপরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়েছেন তার বিখ্যাত দুজন টিউটার ওয়াল্টার পেটার এবং জন রাস্কিন দুজনেই আর্টের উপরে ভিক্টোরিয়ান সোসাইটির সব থেকে বড় নাম ওয়াল্টার পিটার এবং জন রাস্কিন এদের কাছ থেকে কিন্তু এস্থেটিসিজমের শিক্ষা পেয়েছেন অস্কার ওয়াইল্ড সো হোয়াট ইজ এস্থেটিসিজম নন্দন তত্ত্ব এস্থেটিক্স এস্থেটিক্স ইজ অ্যাকচুয়ালি ব্রাঞ্চ অফ দ্য ফিলোসফি লাইক মেটাফিজিক্স অধিবিদ্যা লাইক অন্টোলজি সত্তা তত্ত্ব লাইক এপিস্টেমোলজি এপিস্টেমোলজি মানে জ্ঞান তত্ত্ব সেরকম একটা এই ফিলোসফির পাঠ হচ্ছে এস্থেটিসিজম নন্দন তত্ত্ব সো অস্কার ওয়াইল্ড স্ট্রংলি বিলিভস অন দ্য নোশন অফ দ্য আর্ট ফর আর্ট সেক আর্ট ফর আর্ট সেক মানে কি একটু বলো আর্ট ফর দ্য আর্ট সেক That was the motto of pre-Raphaelite movement? Yes, you were right, absolutely. That was the motto of the pre-Raphaelite movement and it was actually originated or it was inherited by Oscar Wilde. Art for art's sake means art for the sake of the art itself, not for the society, not for the culture, not for the historical context. Literature, kono morality jonno noy. লিটারেচার কাউকে শিক্ষার জয়ের জন্য নয় নট ফর ডেলিভারিং এনি ইনস্ট্রাকশনস অর ইনকালকেটিং এনি কাইন্ড অফ নলেজ অর গিভিং এনি কাইন্ড অফ ডাইডাক্টিসিজম লিটারেচার ইজ ওনলি ফর দ্য লিটারেচার সেক আর্ট কেবলমাত্র আর্টের জন্যই সার্ভাইভ করবে এবং অস্কার ওয়াইল্ডের এই ড্রামার মধ্যে এই ইনফ্লুয়েন্স আমরা কিন্তু বারবার দেখতে পাবো এই যে এই এই যে ব্যাকগ্রাউন্ড আর্ট ইজ ওনলি ফর দ্য আর্ট সেক আমরা কিন্তু বারবার দেখতে পাবো অস্কার ওয়াইল্ড বিখ্যাত কোটেশন ইন দিস ইভিল মার্ট হোয়ার উইজডম অ্যান্ড রেভারেন্স আর সো আর অ্যাট দ্য সেল অ্যাট দ্য মার্ট এম এ আর টি উইজডম মানে জ্ঞান অ্যান্ড রেভারেন্স মানে শ্রদ্ধা ইন দিস ওয়াইল্ড ট্রাফিক হাউস হোয়ার দ্য উইজডম অ্যান্ড দ্য রেভারেন্স আর ডেইলি সোল্ড অ্যাট দ্য মার্ট প্রত্যেকদিন মার্কেটে যেখানে জ্ঞান বিক্রি হচ্ছে I stand neither for God nor for his enemy. আমি ভগবানের জন্য দাঁড়াচ্ছি না ভগবানের শত্রুদের হয়েও দাঁড়াচ্ছি না I neither stand for God nor for its enemy. So Wilde কিন্তু বারবার কোন institutionalized religion, institutionalized political philosophy কারুর পক্ষে দাঁড়াননি দাঁড়িয়েছেন সাহিত্যের পক্ষে দাঁড়িয়েছেন immortality of the art এর পক্ষে তার গুরু ওয়াল্টার পিটার তার গুরু জন রাস্কিন তাকে যা শিখিয়েছে তার পক্ষে তিনি দাঁড়িয়েছেন only for the eternal values of the art আর্টের জন্য আর্ট সোসাইটি কোনো মরাল ভ্যালুজের জন্য আর্ট নয় আর্ট কিন্তু সবসময় পঞ্চতন্ত্র নয় বা আর্ট কিন্তু ইজ নট অলওয়েজ এইস অফ স্পিগল আর্ট ইজ আর্ট আর্ট ইজ বিয়ন্ড দ্য মরাল ল্যান্ডস্কেপ বিয়ন্ড দ্য অ্যাক্সিওলজিক্যাল ম্যাপ অ্যাক্সিওলজি ইজ অ্যানাদার পার্ট অফ দ্য ফিলোসফি অ্যাক্সিওলজি মিনস স্টাডি অফ দ্য ভ্যালুজ মূল্যবোধের যে ব্যাকগ্রাউন্ড মূল্যবোধের যে
discipline the axiology বলা হয় axiology আমরা একবার আর্ট ফর দ্য আর্টস মুভমেন্টের একটা ছোট ডেফিনিশন দেখে নেব আর্ট ফর দ্য যেহেতু তোমরা আর্ট ফর দ্য আর্টস ব্যাপারটা শোনোনি তাই একটা ডিকশনারি ডেফিনিশন অফ দ্য আর্ট ফর দ্য আর্টস দেখে নেওয়া দরকার So what is art for the art's sake? The usual English rendering is art for the art's sake. It originated from the French slogan "L'art est pour les artistes," which means from the early 19th century is a phrase that expresses the philosophy that the intrinsic value of the art and the only true art is divorced from any didactic. Jeta ami bollam, didacticism is a philosophical. Enterprise that emphasizes instructional and informative qualities in literature. Kono gyan shunte chay na art for the art's sake. Moral, political, or utilitarian function. Utilitarian mane jeta ki use kora jay. Er kono utilitarian ba practical function o nei. Didactic, moral, political, religious kono function I nei. Very important word. Koyekdin badi shikbe nucleism bolte giye. Such works are sometimes called as autotelic. AUTOTLIC autotelic মানে which can stand on its own feet যা নিজের পায়ে দাঁড়াতে পারে autonomous এর মতো স্বশাসিত এর মতো literature is art for the art's sake আমরা জানি বিখ্যাত film production company MGM পরবর্তীতে জি তাকে কেনার চেষ্টা করে Metro Goldwyn Mayer studios যেটা San Francisco American বিখ্যাত media company San Francisco রয়েছে তোমরা MGM এর বিজ্ঞাপন দেখেছো যখন তোমরা টম এবং জেরিকে তারা করে তার আগে টম এন্ড জেরি যখন কার্টুন শুরু হয় তারা একটা বিরাট বড় সিংহ আম করে ডাকে ওটা হচ্ছে এমজিএম এর মেট্রো গোল্ডউইন মায়ার এর বেসিক লোগো বুঝতে পেরেছো লিও দ্য লায়ন তার নাম ঠিক আছে তো তাদের এই স্লোগানটাই ছিল আর্ট ফর আর্টস সেক সো আর্ট ফর দ্য আর্টস সেক এর চ্যাম্পিয়ন হচ্ছে অস্কার ওয়াইল্ড খুবই কালারফুল লাইফ তার বিখ্যাত কয়েকটা কোটেশন আমরা একটু পরে জানবো at the height of his fame and success while the importance of being earnest was still performed in london wilde prosecuted the marquis of queensberry for the criminal libel while তাকে wilde prosecute করে marquis was the father of the wilde's lover lord alfred douglas the libel trial unearthed evidence that caused wilde to drop his charges and led to his own arrest and trial for gross indecency with men তার এগেইনস্টে চার্জ আনে এই বিখ্যাত মার্কুইস এর এগেইনস্টে মার্কুইস একটা পোস্ট কাউন্টের মতো একটা বড় পোস্ট তার এগেইনস্টে লড়াই করে এবং যেটা ঘটে সেটা হচ্ছে উল্টে ওয়াইডি অ্যারেস্ট হয়ে যায় ফলে খুবই আমরা বলতে পারি একটা কালারফুল লাইফ অস্কার ওয়াইল্ডের তিনি ছিলেন একটা আইডিয়াল ভিক্টোরিয়ান ড্যান্ডি ড্যান্ডি কি আমরা একটু পরেই দেখব ড্যান্ডি অল্প করে জেনে রেখে দাও Historically, dandy is a man who places particular importance upon physical appearance. মানে basically ফুল বাবু টাইপের সেজে গুজে who has a very aristocratic lineage, প্রচুর টাকা রয়েছে, leisurely values রয়েছে. Dandy could be a self-made man. বলা যেতে পারে self-made man যার মধ্যে কিন্তু প্রচুর জ্ঞান রয়েছে, lot of knowledge এবং এই importance of being honest যে দুজন main character. তারা কিন্তু basically dandy. একটা হচ্ছে এলগারনন মনগ্রেভ আর একটা হচ্ছে জ্যাক ওয়ার্ডি ইন ফ্যাক্ট ড্যান্ডিজম অ্যাজ আ রিফ্লেক্টেড ইন দ্য ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্ট তোমাদের চার নম্বরের প্রশ্নে ছোট্ট করে পড়তে পারে সো ড্যান্ডি কুড বি আ সেলফ মেড ম্যান হু স্ট্রোভ টু ইমিটেট অ্যান অ্যারিস্টোক্র্যাটিক লাইফস্টাইল ডিসপাইট কামিং ফ্রম আ মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড স্পেশালি ইন দ্য লেট 18th এন্ড আর্লি 19th সেঞ্চুরি ব্রিটেন একটা মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থাকা সত্ত্বেও হিস্টোরিক্যালি আ সেলফ মেড ম্যান pronounces very refined language leisurely hobbies boshe thake kichu hobby royeche non challenge mane non very much reluctant kono ekta kaj korar byapare kore mane ichchuk noy ei dhoroner Charles Baudelaire bikkhato French modernist poet kintu ei dandyism ke refer korechilo tar kobitar moddhe ei Victorian jera dandy tara modern period e ei flaneur name obhito hon Flaneur is a French word which means stroller, বা lounger, বা sanitarer, বা loafer. Loafer শব্দটা মানে হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, যে basically কোনো কাজ নেই. A near synonym of the noun is
বলিভারিয়ার এই মডার্নিজমের সময় শহর সভ্যতাকে দেখার জন্য এরা বিভিন্ন জায়গায় লন্ডনের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো। ওয়াল্টার বেনিয়ামিন এদেরকে নিয়ে একটা বিখ্যাত বইও লিখেছিলেন, তারা আর্কেভস প্রজেক্ট বলে একটা বই ছিল। ওয়াল্টার বেনিয়ামিন একটা ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ক্রিটিক অফ দ্য 20th সেঞ্চুরি, মার্কসিস্ট ক্রিটিক ফ্র্যাঙ্কফুর্ট স্কুলের। তো তিনি এই ফ্যানিউডদের নিয়ে লেখালেখি করেন। তোমরা এই ড্যান্ডি শব্দটা সম্পর্কে পরিচিত হয়ে নাও, কারণ এই ড্যান্ডিজম, ড্যান্ডিজম মানে দ্য পার্সন হু অ্যাকচুয়ালি প্র্যাকটিসেস দিস কাইন্ড অফ ড্যান্ডিজম। সো ড্যান্ডিজম ইন সার্টেন রেসপেক্টস কামস ক্লোজ টু দ্য স্পিরিচুয়ালিটি অ্যান্ড টু দ্য স্টোয়সিজম। এটা অনেকে বলে যে স্টোয়সিজম মানে কোনো কিছুতেই তাদের কোনো সব কিছুতেই অবজ্ঞা, কোনো কিছুতেই তাদের কোনো ভূক্ষেপ নেই, অ্যান্ড দিস বিইংস হ্যাভ নো আদার স্টেটাস বাট দ্যাট অফ দ্য কালটিভেটিং দ্য আইডিয়া অফ দ্য বিউটি ইন দেয়ার ওন পার্সনস, নিজেদের মধ্যে সৌন্দর্য খোঁজা তাদের একমাত্র লক্ষ্য। স্যাটিসফাইং দেয়ার প্যাশনস, তাদের নিজস্ব ইচ্ছা, তাদের নিজস্ব প্যাশনসকে স্যাটিসফাই করা, অফ ফিলিং অ্যান্ড থিঙ্কিং। ড্যান্ডিজম ক্যান বি কল্ড আ ফর্ম অফ রোম্যান্টিসিজম। Contrary to what many thoughtless people seem to believe, dandyism is not even an excessive delight in clothes and material elegance. For the perfect dandy, these things are no more than the symbol of the aristocratic superiority of the mind. Like in perfect dandy kache kintu material elegance shesh kotha noy, rather mental exercise, rather thinking about himself, cultivating the objects of the beauty is the main objective. বুঝতে পারছো? বলো বুঝতে পারছো কিনা? হ্যাঁ স্যার। বেশ, আমি আরে এখন আমি পুরোপুরি মানে সিনেমাটা এখন মাঝখানে আছি, ফলে আমি এখনো পুরোপুরি আইডিয়াটা বিল্ড করিনি। আমি আইডিয়াটা বিল্ড করলে আরো ভালো করে বুঝতে পারবে, আমি এখনো পুরো ইন্ট্রোডিউস করিনি। এবার সো ওয়াইল্ড পড়লাম, অস্কার ওয়াইল্ডের মোটামুটি জীবনী কতটা দরকার আমরা পড়লাম। ওয়াইল্ডের একটা কিছু বিখ্যাত বইয়ের মধ্যে এই বইটার অল্প করে রেফারেন্স আমি দেব পরে, কালকে বা পরশু যখন টেক্সটে ঢুকবো। দ্য পিকচার অফ দ্য ডোরিয়ান গ্রে, ইটস অ্যাবসলিউট ব্রিলিয়ান্ট নভেল, দ্য ওনলি নভেল রিটেন বাই অস্কার ওয়াইল্ড। অস্কার ওয়াইল্ডের বিখ্যাত বেশ কয়েকটা প্লে রয়েছে, সেই প্লের মধ্যে মানে সব থেকে বিখ্যাত যেটা তোমরা পড়তে চলেছ সেটা হচ্ছে তোমার ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট। এছাড়াও আরো আরো অনেক প্লে রয়েছে, তার মধ্যে লেডি ওয়াইডেনারমেয়ার ফ্যান বলে একটা বিখ্যাত প্লে রয়েছে, হ্যাপি প্রিন্স যেটা একসময় সিলেবাস ইনক্লুড করা হতো, অ্যান্ড আদার স্টোরিজ, ফ্যান্টাসি ন্যারেটিভ খুবই বিখ্যাত, এই যে লেডি উইন্ডারমেয়ার্স ফ্যান, আ ওম্যান অফ নো ইম্পর্টেন্স, খুবই বিখ্যাত প্লে। দ্য স্ফিঙ্কস, দ্য আইডিয়াল হাজবেন্ড, তারপরেই 1895-এ দি ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট, ডি প্রোফান্ডিস, এটা একটা লেটার, একটা চিঠি, সেটাই বই হয়ে গেছে, ঠিক আছে। সো ডি প্রোফান্ডিস অস্কার ওয়াইল্ড লেখা আরেকটা টেক্সট, আর দ্য ব্যালাড অফ রিডিং গাউল, একটা পোয়েম, বিখ্যাত পোয়েম, ব্যালাড রাদার। সো এই ধরনের বিখ্যাত বিভিন্ন টেক্সট অস্কার ওয়াইল্ড লিখেছেন, জেনারেলি লেট 1870s থেকে তার লেখা শুরু, এবং লিখছেন 1898-1900-এ অস্কার ওয়াইল্ড মারাই যাচ্ছে। সো দিস ইজ অস্কার ওয়াইল্ড, এই ভিক্টোরিয়ান পিরিয়ড। বলো স্যার, বুঝো ওনলি নভেল বাই অস্কার ওয়াইল্ড নামটা একটু বলবেন? দ্য পিকচার অফ দ্য ডোরিয়ান গ্রে, দ্য পিকচার অফ দ্য ডোরিয়ান গ্রে, ইটস আ ভেরি ফেমাস টেক্সট, এবং এই টেক্সটটা পড়লে এই মানুষটাকে বুঝলে, অস্কার ওয়াইল্ডের অনেকটা ধরনটাকে অনেকটা বোঝা যায়। সো দিস ইজ দ্য বেসিক বায়োগ্রাফি অফ অস্কার ওয়াইল্ড। তো বায়োগ্রাফি শেষ করে অস্কার ওয়াইল্ডকে বোঝার জন্য আমি ওয়াইল্ডের কয়েকটা কোটেশন তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, এটা দেখলেই তুমি বুঝতে পারবে ধরনটা কিরকম আর কি, ঠিক আছে? কারণ মানে একটা লোকের, একটা রাইটারের স্পিরিট বোঝা তো খুব দরকার। ওকে, সো এই যে কনসিস্টেন্সি ইজ দ্য লাস্ট রিফিউজ অফ দ্য আনইমাজিনেটিভ। কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা, আমরা বলি যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন ক্র্যাক করতে গেলে কনসিস্টেন্সি, ডিভোশন, ডিটারমিনেশন ইজ দ্য মেইন থিং। প্রত্যেক দিন 8 ঘন্টা পড়া, প্রত্যেক দিন 10 ঘন্টা পড়া, ইউপিএসসি ক্র্যাক করার জন্য কনসিস্টেন্সি ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। প্রত্যেক দিন 10 ঘন্টা পড়তে হবে। ওয়াইল্ড একেবারে 180 ডিগ্রি ঘুরে বলছেন কনসিস্টেন্সি ইজ দ্য লাস্ট রিফিউজ অফ দ্য আনইমাজিনেটিভ। সব থেকে কম কল্পনা প্রবণ, এদের ইমাজিনেশন নেই, ওদের কনসিস্টেন্সি রয়েছে। আমি অস্কার ওয়াইল্ড একদিন 2 ঘন্টা লিখবো, একদিন লিখবোই না, একদিন সারাদিন লিখলাম, একদিন একটু ভাবলাম বসে বসে কি লিখলাম। কনসিস্টেন্সি ইজ দ্য লাস্ট রিফিউজ অফ দ্য আনইমাজিনেটিভ। যদি এর পরের দিন বাড়িতে কেউ তুমি একদিন পড়ছো একদিন পড়ছো না এরকম বললে, বলে যে কিরে
তখন কনসিস্টেন্সি নেই, তখন অস্কার ওয়াইল্ডের কোটেশনটা ইউজ করতে পারো, কিন্তু মার খেলে সেই দায়িত্ব আমার নয়। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি। এই যে আফটার অল, হোয়াট ইজ ফ্যাশন? From the artistic point of view, it is usually a form of ugliness, so intolerable that we have to alter it every 6 months. Fashion kake bole? Artistic point of view theke, it is basically a form of ugliness. Etotai ugly, je generally fashion 6 mash antor antor bodlay. Amitabh Bachchan er shomoy bell bottom spend use kora uchit, yes, it's a form of ugliness. Said while in the philosophy of dress, ei article ta likhechilo New York Tribune 1885 e. মানে জীবনে খুব কম পড়েছি এবং মানে সেরকমই পাওয়ারফুল রাইটার। এই যে অল আর্ট ইজ ইমোরাল, সমস্ত আর্ট ইমোরাল, পৃথিবীর সমস্ত আর্ট, সেটা তুমি ম্যাকবেথ দেখতে পারো, ফুল অফ ভায়োলেন্স, ফুল অফ অ্যাম্বিশন, বিট ফর এক্সাম্পল হ্যামলেট, হ্যামলেট শেখাচ্ছে আমাদের প্রোক্রাস্টিনেশন, টু বি অর নট টু বি, করব কি করব না। আর্ট আবার কিছু শেখায় নাকি? কিছু, অল আর্ট আর ইমোরাল, আর্ট ফর্ম কেবলমাত্র আর্ট ফর্ম হওয়ার জন্য সার্ভাইভ করে। ওথেলো, ওথেলো তো ডেসডিমোনাকে মারছে, ওথেলো দ্য মেইন ক্যারেক্টার, একটা অত্যন্ত রেশিয়াল টেক্সট, এখানে ডেসডিমোনাকে সন্দেহ করছে কনস্ট্যান্টলি ক্যাসিয়াসের সঙ্গে, এবং আলটিমেটলি কি জানি, এটা একটু পড়েওছি, পড়েছো ওমকারা সিনেমাটা দেখে ফেলো, ঠিক আছে? হ্যাঁ স্যার দেখেছি, ওমকারা দেখেছি, অজয় দেবগন আর কারিনা কাপুর, অজয় দেবগন আর কারিনা কাপুর, ডেফিনেটলি ওমকারা ইজ এ ভেরি রিকমেন্ডেড সিনেমা, এন্ড বিশাল ভরদ্বাজ অ্যাকর্ডিং টু মি ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ডিরেক্টরস ইন ইন্ডিয়া, এন্ড ডেফিনেটলি ইউ শুড অল ওয়াচ হায়দার, it's an absolutely brilliant movie. দেখো হায়দার, হায়দার মকবুল আছে, বাহ মকবুল, yes মকবুল definitely brilliant, মকবুল হায়দার, মন্ত্রু কা বিজলি কা মুন্ডা ডোলা, ওটা খুব ভালো সিনেমা, খুব ভালো সিনেমা। বেশ, তো থাকি গেল রে, সো দিস ইজ ওয়াইল্ড, এবং এই যে ইট ইজ বেটার টু হ্যাভ আ পার্মানেন্ট ইনকাম দ্যান টু বি ফ্যাসিনেটিং, এটা পার্মানেন্ট ইনকাম থাকা দরকার, রাদার দ্যান তুমি অসাধারণ, তুমি দারুণ, কিন্তু তোমার কোনো পার্মানেন্ট ইনকাম নেই। তারপর এটা, আই হ্যাভ দ্য সিম্পলেস্ট টেস্টস, আই এম অলওয়েজ স্যাটিসফাইড উইথ দ্য বেস্ট, আমার খুব সিম্পল টেস্ট, কিন্তু আমি তখনই স্যাটিসফাইড হই যখন সব থেকে সেরা জিনিসটা আমি পাই, ফলে ন্যাচারালি আমার টেস্ট খুব একটা সিম্পল নয়, কিন্তু সিম্পল কারণ আমি সেরা। ওয়ান ক্যান সার্ভাইভ এভরিথিং নাওয়াডেজ এক্সেপ্ট ডেথ, এখন কথা দেখছি অস্কার ওয়াইল্ড বলছে যে সবাই সব কিছুকে সার্ভাইভ করতে পারে এক্সেপ্ট ডেথ, একমাত্র মৃত্যুকে ছাড়া। ফলে এই ধরনের লেখা, এই ধরনের কোটেশন, এই ধরনের ফুল অফ পান ওয়াইল চিরকাল ইউজ করেছেন, আ ভেরি হ্যান্ডসাম ম্যান, আ হ্যান্ডসাম ভিক্টোরিয়ান ড্যান্ডি, সেই সময়কার রাইটারদের মধ্যে ডাব্লিউ বি এইটস এলিয়ট, এলিয়টের থেকে অনেক বেশি হ্যান্ডসাম ছিল, ডাব্লিউ বি এইটস খুবই হ্যান্ডসাম ছিল, তো তাদের মতো অত্যন্ত হ্যান্ডসাম ছিল অস্কার ওয়াইল্ড। ন্যাচারালি বহু, হি ওয়াজ অ্যাকচুয়ালি আ প্লে বয়, বহু নারী চরিত্রের সঙ্গে তার সম্পর্ক, এগুলো প্রত্যেকটাই বিভিন্ন সময়ে খবরের কাগজের পাতাতে বিভিন্ন সময় এসছে। ইন্ট্রোডিউসড ইউ উইথ দ্য ফিগার অফ দ্য অস্কার ওয়াইল্ড ফ্রম 1854 to 1900, ওনাকে বোঝাটা অল্প করে হলেও দরকার, বিকজ অফ দ্য নেচার অফ দ্য টেক্সট, বিকজ দ্য ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্ট অ্যাকচুয়ালি রিফ্লেক্টেড টু ক্যারেক্টার্স হু হ্যাভ দিস কাইন্ড অফ পার্সোনালিটি অফ দ্য অস্কার ওয়াইল্ড, সেটা আমরা একটু পরেই আসব। তাহলে আমরা ওয়াইল্ডকে পড়লাম এবং importance of being honest at অল্প করে introduce করেছি, এবার আমরা একটু importance of being honest at মানে মানে introduction টা complete করব। So first performed on 14th of February 1895 at the St. James's Theatre in London. তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখো, সেটা হচ্ছে যে 2 marks এর question এর জন্য কত সালে published, কোন জায়গাতে প্রথমবার স্টেজ হচ্ছে, এগুলো কিন্তু নজরে রাখবে, কারণ তোমার তোমাকে কিন্তু 2 marks এর কোয়েশ্চেন করবে, বিদ্যাসাগর ইউনিভার্সিটির সিলেবাস তাই বলছে, ফলে কিন্তু এই জিনিসগুলোকে একটু খেয়াল রাখতে হবে, বুঝতে পেরেছো? বেশ, সো বেসিক্যালি ইফ উই অ্যাকচুয়ালি ট্রিট দ্য জনরা অফ দ্য ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্ট, ইট ইজ
a farcical comedy in which the protagonists maintain fictitious persona. আমরা দেখব এই গল্পের যে দুটো চরিত্র তারা ফিকটিশিয়াস পার্সোনা অবলম্বন করে, কেউ গ্রাম থেকে শহরে এসে ফিকটিশিয়াস পার্সোনা এবং কেউ শহর থেকে গ্রামে যায় আমার একটা বন্ধু আছে বলার জন্য। এবং দুটো ক্যারেক্টারের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে অ্যালগারনন মনক্রেভ, আমরা একটু পরে ক্যারেক্টারদের সম্পর্কে জানবো, আর একজন জন ওয়ার্টিং। সো দে আর বেসিক্যালি ড্যান্ডি because they maintain fictitious persona. Why? To escape burdensome social obligations. So the prottekeri samajik daitto royeche, here royeche HEIR mane inheritance. Kore dekhe tara tader daraja keu cousin brother or cousin sister chhane royeche, tara they are unmarried, of course they are unmarried, kintu barir moddhe inheritance royeche, phole taderke dekhe ki shikbe এই যে একটা বার্ডেন, এটা কখন ফিল করে মানুষজন যখন চারপাশের সোসাইটি ইজ এক্সট্রিমলি কনজারভেটিভ, এন্ড হিয়ার কামস দ্য ভিক্টোরিয়ান সোসাইটি, দ্য অল পারভেডিং মোরালিটি। আমরা অল্প করে এটা দেখে নিয়ে তারপরে একদম ভিক্টোরিয়ান লিটারেচারের ক্যারেক্টারিস্টিক্স এবং ভিক্টোরিয়ান সোসাইটিতে যাব, তার আগে আমরা আরেকটু দেখে নেব। সো ওয়ার্কিং উইদিন দ্য সোশ্যাল কনভেনশনস অফ দ্য লেট ভিক্টোরিয়ান লন্ডন, the play's major themes are the triviality with which it treats institutions as serious as marriage. So marriage is a very serious institution in the Victorian period, but these two gentlemen, these dandy people, they treat it rather as a non-serious manner with triviality, and the resulting satire of the Victorian ways. What is Victorian ways? Victorian way is a very important concept, that is ভিক্টোরিয়ান মোরালিটি। তোমরা অনেকেই জানো না ভিক্টোরিয়ান পিরিয়ডে কিন্তু অনেক কিছু করা বাধা ছিল, মানে যেগুলো আমরা প্রত্যেক দিনের সোসাইটিতে করতে পারি সেটা কিন্তু ভিক্টোরিয়ান সোসাইটিতে করা যেত না। কি, আমি একটা এক্সাম্পল দিয়ে সেই ভয়ঙ্কর কাহিনীটা একবার দেখাবো, বিশেষ করে অনেকেই মহিলারা এখানে রয়েছে। ভিক্টোরিয়ান মোরালিটি ইজ এ ডিস্টিলেশন of the moral views of the middle class in the 19th century Britain, the Victorian era, and Victorian values emerged in all classes and reached all facets of the Victorian living. This is an ideal picture of a Victorian morality. Queen Victoria and Prince Albert are sitting with their children. এই ভাবে পোশাক পরতে হবে, একটা well built family, তোমাকে you have to follow religion properly, Catholic religion, you have to follow the moral ways, the dress code jare poshak pora hoyeche properly, well dressed, hair chul ekdom boshe thakbe, ebong rani boshe royechen ebong tar shonge shonge tar sontanra boshe royechen, and they are watching you, ebong industrial work ethic follow korte hobe, tomar personal improvement er jonno church jete hobe. Ei dhoroner je theory, prostitution is completely banned ভিক্টোরিয়ান পিরিয়ড, কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও আমরা বলতে পারি মিশেল ফুকো পরবর্তীতে লিখেছিল ভিক্টোরিয়ান পিরিয়ডে সব থেকে বেশি পর্নোগ্রাফিক লিটারেচার লেখা হয়েছে। সো দ্য পিরিয়ড হুইচ সাপ্রেসেস গ্রেটলি, দ্য পিরিয়ড হুইচ সাপ্রেসেস গ্রেটলি, সব থেকে বেশি সাপ্রেস করার চেষ্টা করে সেখানেই কিন্তু সব থেকে বেশি স্লিপেজেস অ্যান্ড গ্যাপস ক্রিয়েট হয়, সেখানেই ফাটল এবং চুতি সব থেকে বেশি ক্রিয়েটেড হয়। ভিক্টোরিয়ান পিরিয়ড চিরকাল বলেছে ভিক্টোরিয়ান মরালিটি, অ্যান্ড ভেরি আই উইল ইন্ট্রোডিউস অ্যানাদার ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ, সেখানে কিন্তু এইরকম অ্যালগারনন এবং জ্যাকের মতো ক্যারেক্টার তৈরি হয় যাদের আর একটা লাইফ লিড করতে হয়, যেখানে অস্কার ওয়াইল্ডের মতো ক্যারেক্টার তৈরি হয় যাদেরকে আর একটা হোমোসেক্সুয়াল হওয়ার জন্য পারমিশন না নিয়ে এ ধরনের অ্যাক্টিভিটিতে, ইলিগাল অ্যাক্টিভিটিতে ইঙ্গেজড হতে হয় বিকজ অফ দিস মোরালিটি, যেটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে মানুষের উপরে। মানুষ, হিউম্যান বিইংস আর ডাইনামিক ক্রিচার, জোর করে তো ধরা যায় না, কিন্তু এই জোর করে ধরার যে প্রচেষ্টা এটাই ভিক্টোরিয়ান মোরালিটি। বুঝতে পারছো কেউ একটা কিছু বলছিলে, আমি হয়তো থামিয়ে দিয়েছি তাকে। কেউ কিছু বলছিলে না, বলো তোমরা কি বুঝতে পারছো? বেশ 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 বেশ, যেটার কথা বলছিলাম that's another case, আমার একজন বন্ধু এটা নিয়ে রিসার্চ করছে, দ্যাট ইজ কর্সেট। কর্সেট ইজ আ কাইন্ড অফ ড্রেস, বাট বিহাইন্ড দ্য স্টোরি অফ দিস ড্রেস দেয়ার অ্যাকচুয়ালি লাইজ আ ভেরি
painful story. একটা যন্ত্রণা দগ্ধ কাহিনীর গল্প this corset actually describes. It's actually a dress which was very much famous in the Victorian times. It's a garment worn to hold and train the torso into a desired shape, you all know. So Victorian age actually tries to put a very I would say subjective concept of the beauty. কেমন করে নারীকে দেখতে হবে সেটা শিখিয়ে দিচ্ছে এই corset dress. তোমরা জানো কিনা জানি না, এই corset কিন্তু লোহা দিয়ে তৈরি হতো. It is generally built with iron and also used for the medical purposes. And this bhoyongkori jontronadogdho ei jinishta create korar phole ekta shomoy geche je duto ba tinte Victorian women the generation shompurno bhabe pongu hoye geche, tader onek khetrei liver affected hoyeche karon jor kore je dhore rakhar je prochesta nari dehoke ei corset garment koreche. But Victorian morality, the evil effect on the body of the Victorian women, tar reflection kintu gota 18th century society jure poreche. These are some of the Victorian advertisements, Victorian fashion advertisements. Pele bujhte parcho mane morality kharap dik ki bhoyongkor jayga jete pare. That is an example of the Victorian corset. Corset was a very famous dress of the Victorian time. But the Victorian age kintu jor kore japiye diyeche sei shomoy kintu mathay rakhte hobe amader Jack the Ripper, je sobtheke beshi serial killer, the greatest serial killer England, Jack the Ripper, R-E-A-P-E-R, Jack the Ripper, the greatest serial killer, sobtheke beshi manushjonke paray paray rastar more mereche ebong Victorian police actor pore ekta dhorte pari world history te. But eta hobar kono karon nei je Victorian age is without any kind of immoral activity. It contains highest kind of criminal activity, mutilation, slamer moddhe khun hocche, rape, molestation, everything. Ei je vigilance committee create hocche East End e suspicious character ke dhorar jonno. Jab amader stone man ke dhorte giye Kolkata police er obostha kharap hochilo, dhorte pareni kono din. Jack the Ripper ke dhorte mane basically unidentified serial killer kono din dhorte pareni লন্ডনে 1888 সালে ভিক্টোরিয়ান পিরিয়ডের একেবারে শেষের দিকে, মানে এই পিরিয়ডে দেখো 1895 তে, এটা তার মানে কয়েক বছর আগে। মানে এটা ভাবার কোনো কারণ নেই যে ভিক্টোরিয়ান এজ ইজ উইদাউট এনি কাইন্ড অফ ইমোরাল অ্যাক্টিভিটি। সমস্ত ধরনের ইমোরাল অ্যাক্টিভিটি কমিটেড হচ্ছে, তা সত্ত্বেও জোর করে যে ধরে রাখার চেষ্টা, এটাই হচ্ছে ভিক্টোরিয়ান মরালিটি। আমরা এবার একটু আমার এটা একটা পাওয়ার পয়েন্ট আছে ক্রিস্টিনার অস্থিতির গাবলিন মার্কেটের উপরে, এটা তোমাদেরকে মানে ন্যাচারালি পড়তে হবে না। আমি জাস্ট ভিক্টোরিয়ান লিটারেচারের কয়েকটা ক্যারেক্টারিস্টিক্স বলে দেবো, যাতে তোমরা ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্টকে ধরতে পারো। সো ভিক্টোরিয়ান লিটারেচার বেসিক্যালি ইজ এ লিটারেচার রিটেন ডিউরিং দ্য রেন অফ দ্য কুইন ভিক্টোরিয়া 1837 টু 1901। মনে থাকবে 1837, তার আগে ভিক্টোরিয়ার এজের আগে কোন পিরিয়ড বলো? এই ভিক্টোরিয়ান এজের আগে কোন পিরিয়ড? রোমান্টিক। রোমান্টিক পিরিয়ড কত থেকে কত বলা উচিত? ইন হুইচ ইয়ার দ্য প্রিফেস টু দ্য লিরিক্যাল ব্যালাডস পাবলিশড? 1798 থেকে 1832। রাইট, 1832, অনেকে 1832 থেকে ধরে, অনেকে 1837 থেকে ধরে, কুইন ভিক্টোরিয়ার অ্যাসেনশন থেকে। ভেরি গুড। আর কুইন ভিক্টোরিয়ান এজের পরে কি পিরিয়ড শুরু হচ্ছে? মডার্ন পিরিয়ড। তো এই দুটোর মাঝখানে, এই দুটো কমপ্লিটলি ডিফারেন্ট স্পিরিটের এজের মাঝখানে আমরা লোকেটেড বলতে পারি ভিক্টোরিয়ান ইরাকে অনেকে এডওয়ার্ডিয়ান ইরা মডার্ন পিরিয়ডের আগের ছোট পিরিয়ডটাকে বলে। সো দিস ইজ দ্য পিকচার অফ দ্য কুইন ভিক্টোরিয়া। শি মেইনটেইনড আ সেন্স অফ ডিগনিটি এন্ড ডেকোরাম। দিস ওয়ার্ডস আর ভেরি ইম্পর্টেন্ট, ডিগনিটি এন্ড ডেকোরাম। ইউ হ্যাভ টু, ইফ ইউ আর বর্ন অ্যাজ আ ওম্যান, you have to maintain the dignity and the decorum. And what is the dignity and what is decorum? The definition will be created by the society and not by you. Bikkhato quotation 1948 e published a boi, The Second Sex, jekhane Simone de Beauvoir bolche one doesn't born as a woman but rather becomes a woman. Ekjon nari hoye jonmay na, nari hoye uthe.
that the basic difference between sex and gender. Sexuality is the biological thing, but gender is the cultural, social imposition on the sexuality. জোর করে যারা চাপিয়ে দেয়া হচ্ছে সমাজের উপরে, তোমাকে বলা হচ্ছে তুমি রাত্রি 8টার পরে বাড়ি থেকে বাড়ির বাইরে যেতে পারবে না, মর্দ কো দর্দ নেই হোতা, এই তুই চুরি পরে আছিস নাকি, হ্যাঁ মেয়েরা তো চুরি পরে, এই যে বিভিন্ন ধরনের প্রোটোটিপিক্যাল কনোটেশন আমাদের সোসাইটি ক্রিয়েট করেছে যে নারীদের কিছু ডিগনিটি এবং ডেকোরাম মেনটেন করতে হবে, ম্যানদেরও করতে হবে, এইটা এই ভিক্টোরিয়ান এজ হচ্ছে তার অরিজিন। And Victorian age socially is very important for England because it's actually a huge growth in the population. From the 14 million to 32 million England e jonoshongkha pouche jay age jayni, it was very much necessary. Amra ekhon 145 koti deshe bujhte parbo na, oder khetre khub important chilo. After the industrial revolution occurs in 1760s, tar por pore tar improvement in technology te hoy. সারা ইংল্যান্ড জুড়ে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন এবং সারা ওয়ার্ল্ড জুড়ে এ রিফ্লেকশন বলতে থাকে করতে থাকে। ভেরি ইম্পর্টেন্ট ইজ দ্য চেঞ্জিং ওয়ার্ল্ড ভিউজ, দ্য ওয়ার্ল্ড ভিউজ আর ভেরি ইম্পর্টেন্ট, অ্যান্ড হিয়ার কামস দ্য ইম্পর্টেন্ট ওয়ার্ড ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ। ভিক্টোরিয়ান কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ মানে কম্প্রোমিস, পুরোপুরি যেখানে প্রমিস করতে পারছে না, যেখানে কনফ্লিক্ট রিডেন সোসাইটি। বারবার ব্রাউনিং এর কবিতার মধ্যে তোমরা এই কনফ্লিক্ট পাবে, দ্য কনফ্লিক্ট বিটুইন দ্য রিলিজিয়ন এন্ড সায়েন্স, দ্য ইনস্টিটিউশন বিটুইন দ্য ইনস্টিটিউশন অফ দ্য চার্চ ভার্সেস রয়্যাল সোসাইটি, অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে, সায়েন্টিফিক প্রগ্রেস হচ্ছে কিন্তু তাও মানতে হচ্ছে যে মানুষ এসছে ভগবানের থেকে, বাঁদর থেকে নয়। সো চেঞ্জিং ওয়ার্ল্ড ভিউজ In addition to the major developments in the technology, there were emerging scientific beliefs like Charles Darwin's theory of the evolution. Origin of the species bolche that through the survival of the fittest, the man actually survived. Ar onno kono karone noy. Er phole amra dekhte pacchi there is a lot of distancing from the church. Eta kintu England er ei dhormiyo probhabe bhoyongkor bhabe influence korechilo, and of course poor conditions for the working class. For the first time in England, a new class of people created, and that is the working class people. The industrial revolution led to the distance between the haves and the have nots, jader ache ebong jader nei durotto barche, and the artist actually felt obligated to represent this kind of societal injustice. Shob theke boro Victorian writer যার নভেল গুলো প্রত্যেকটা এই সোসাইটাল ইনজাস্টিস নিয়ে, তার নাম কি? A very important Victorian writer who actually wrote about the suppression of the young child, societal injustice, তার নাম বলা উচিত চার্লস ডিকেন্স। ডিকেন্সের কোন নভেলটা তোমাদের আন্ডার গ্রাজুয়েট ছিল? হার্ড টাইমস। হার্ড টাইমস, the famous novel Charles Dickens's Hard Times. Among enormous changes in the political and social life England, hocche ami agei bolechi scientific revolution hocche ei sob kichur ei Victorian morality agei introduce kore diyechi, widespread cultivation of the outward appearance of dignity and restraint, ei bhabei poshak korte hobe, ei bow and tie korte hobe, othocho arek dike murder hocche Jack the Ripper-er, একটার পর একটা মার্ডার, কিন্তু নিজেদেরকে তো একটু বড় করে দেখাতে হবে। সেখানে সিপয় মিউটিনি 1857 হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ডের মধ্যে, তারপরে ভারতবর্ষের শাসন চলে যাচ্ছে কাদের হাতে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে সরাসরি ব্রিটিশ গভর্নমেন্টের হাতে। ইয়েস, কারণটা কি? কারণ এই হোয়াইট ম্যানস বার্ডেন, হোয়াইট ম্যানস বার্ডেন ভেরি ইম্পর্টেন্ট ওয়ার্ড, পরবর্তীকালে শুনবে পোস্ট কলোনিজম পড়ার সময়, আমরা ভারতীয়রা হচ্ছে হোয়াইট ম্যানস বার্ডেন। এই যে ভারতীয়দের শিক্ষিত করতে হবে, তাদেরকে সভ্য ভব্য সিভিলাইজ করার দায়িত্ব তো ব্রিটিশদের না, ফলে এইটাও ভিক্টোরিয়ান মরালিটির একটা আউটওয়ার্ড প্রজেকশন। এই সময় রয়্যাল নেভি উপর এনফোর্স করা হচ্ছে ইন্টারন্যাশনাল স্লেভ ট্রেড এ ব্যানিং, ইন্টারন্যাশনাল স্লেভ ট্রেড ওয়াজ অ্যাবলিশড ইন দ্য ভিক্টোরিয়ান পিরিয়ড, অ্যান্ড স্লেভারি ওয়াজ এন্ডেড ইন অল দ্য ব্রিটিশ কলোনিজ, চাইল্ড লেবার ওয়াজ এন্ডেড ইন দ্য ব্রিটিশ ফ্যাক্টরিজ। ভালো কাজও প্রচুর হয়েছে কোনো সন্দেহই নেই, কিন্তু তার ভেতরে ভেতরে প্রচুর পরিমাণে সাবটেরিনিয়ান ইমোরাল অ্যাক্টিভিটি হয়েছে, হোমোসেক্সুয়ালিটি রিমেন্ট ইলিগাল।
ফলে দিজ আর অ্যাকচুয়ালি গ্রোথ অফ দ্য ব্রিটিশ এম্পায়ার, বাড়ছে সাম্রাজ্য, এম্পায়ার ইনক্লুডেড ক্যানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, হংকং, সিঙ্গাপুর, সাউথ আফ্রিকা, কেনিয়া, ইন্ডিয়া তো ছিলই। ফলে যত বেশি বাড়ছে এম্পায়ার তত বেশি কি হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হচ্ছে, গ্রোথ হচ্ছে। এবং এই যুগ হচ্ছে সব থেকে বিখ্যাত অ্যাবাউট দ্য নভেল। ভিক্টোরিয়ান এজ ইজ ফেমাস ফর দ্য নভেল, নভেল, নভেল। চার্লস ডিকেন্স, থ্যাকারে, বলো টমাস হার্ডি, সাম অফ দ্য গ্রেটেস্ট নভেলিস্টস হ্যাভ বিন ক্রিয়েটেড। ফলে স্ট্রং সেন্স অফ মরাল রেসপন্সিবিলিটি এরকম পোয়েট্রির মধ্যে আসছে। ম্যাক পোয়েট্রি লিটারেচার ইন জেনারেল আমরা বলতে পারি। থিম অফ দ্য ম্যারেজ, এডুকেশন, রিলিজিয়ন, প্রত্যেকটা ভিক্টোরিয়ান জর্জ মেরিডিথের নভেল দেখো, মহিলা লেখা, ইম্পর্টেন্ট থিম ম্যারেজ, এডুকেশন, রিলিজিয়ন। জেন আয়ার, ভেরি ইম্পর্টেন্ট থিম ইজ ম্যারেজ, দ্য গ্লোরিফিকেশন অফ দ্য ভ্যালু, মূল্যবোধের খোঁজ, বাট অ্যাট দ্য সেম টাইম টু ইনক্রিজ দ্য প্যারাডক্সেস। রাইটার্স লাইক অস্কার ওয়াইল্ড অ্যান্ড অ্যালগামন সুইনবার্ন এমব্রেস দ্য হেডনিস্টিক সেন্সুয়াল ইম্পালসেস। কারণ পিডাফিলাইট করছে সেন্সুয়াল ইম্পালসেস। হেডনিস্টিক মানে, হেডনিস্টিক ইজ আ গ্রিক ওয়ার্ড, মিন্স দ্য পারসুট অফ দ্য প্লেজার, পারসুট অফ প্লেজার, এর ই এস ইউ আর ই, প্লেজার, প্লেজারের পেছনে পারসুট, এদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ফলে ভিক্টোরিয়ান এজের যে বেসিক ক্যারেক্টারিস্টিক গুলো আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে খুবই ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক কি? একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক হচ্ছে কনফ্লিক্ট বিটুইন রিলিজিয়ন অ্যান্ড সায়েন্স। ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক অফকোর্স সিরিয়ালাইজেশন, নভেল পাবলিশ আরম্ভ করলো ম্যাগাজিনে সিরিয়াল আকারে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আগেই বলেছি, ইন্ডাস্ট্রিয়াল ইম্প্যাক্ট, এর ফলে গ্রোথ অফ দ্য কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি, ক্লাস, শ্রেণী, বারবার ইম্পর্টেন্স অফ দ্য বিইং আর্নেস্ট, এই শ্রেণীর কথা রেফার করা হবে। তুমি কি অ্যারিস্টোক্রেট, তুমি কি এই বংশ থেকে এসছো? সো দেয়ার ইজ আ হিউজ গ্যাপ বিটুইন দ্য ওয়ার্কিং ক্লাস পিপল অ্যান্ড দ্য আপার ক্লাস পিপল। Science and religion, very important, I have said this. There is a great conflict, and for this, Victorian society is always divided. Kon dike jabe bebe pacche na. Progress, Victorian period is the age of the progress. Mane prochur colony, modhe theke slave trade, Jamaica theke abolish korche, as if Britishra bibhinno social reformation korche, bidhoba bibaho abolished hocche, ei Victorian age er modhe diye aste aste hocche. এবং নস্টালজিয়া, নস্টালজিয়া মানে একটা ইংল্যান্ডের যে লস্ট পাস্ট, রবিন হুডকে নিয়ে লেখা খুব বাড়ছে, আর্থার, কিং আর্থারকে নিয়ে লেখা বাড়ছে। অর্থাৎ ইংল্যান্ডের ট্র্যাডিশনকে গ্লোরিফাই করো এবং ইংল্যান্ডের নেশন ফরমেশনে সাহায্য করো, ইংল্যান্ডের ন্যাশনালিটি ক্রিয়েট করো, সেল করো ইংল্যান্ডের ন্যাশনালিটিকে, যে উই আর ইংলিশ পিপল, যেরকম এখন আমেরিকা করে। অ্যান্ড অ্যানাদার ইম্পর্টেন্ট থিম ইজ দ্য ওমেন কোয়েশ্চেন। ফর দ্য ফার্স্ট টাইম feminism, though still at its infant stage, but woman question on narida prathom bar nijeder shottar kotha bolche. Barnard Shaw er candida jodi kyo pore thako ei shomoy lekha ektu pore, George Barnard Shaw's candida ekta woman question porche society ke, patriarchy ke, chauvinistic chauvinism ke, purushtantra ke proshno porche. These are some of the characteristics of the Victorian age. Utilitarianism mane ki? The maximum good for the maximum number of the people, and basically what will make the most people happy, kon jinish ta korle tumi khushi hobe, mane literature kore khushi hobe kina tar kono guarantee nei, kintu definitely jodi ekhon ami laughing gas chhorai khushi hobe, tale jeta exactly tomar purpose, sei purpose er jinish tomake deya hobe, that is utilitarianism. Er pore etai porobortikale amra bolte pari ek dhoroner consumerism e purinoto hobe. So these are the characteristics of the Victorian period, jeta ami atokkhon dhore bolar chesta korlam, jekhane ei importance of the being earnest located. Bolo eto dur bujhte parecho? Ha sir, parecho. Very good, besh, ba bujhte parecho bolcho. Ei bar ami গল্পটাতে ঢুকবো আস্তে আস্তে। দিস ইজ অ্যাকচুয়ালি দ্য সিগনেট ক্লাসিক, তার মেটেরিয়ালটা, ইটস গুড মেটেরিয়াল, টিচার্স গাইড টু দ্য সিগনেট ক্লাসিক্স,
যদিও আমরা ক্লিফ নোটসটাই বেসিক্যালি ইউজ করব, কিন্তু ইন্ট্রোডাকশনের জন্য আমরা এটা ইউজ করব, কারণ এটা মানে খুবই মানে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিসপত্র নিয়ে বলেছে, মানে এটা তোমরা আরো বেশি করে এবার তার মধ্যে ঢুকতে পারবে আর কি। সো অফেন ক্যাটেগরাইজড অ্যাজ আ কমেডি অফ ম্যানার্স। আচ্ছা, কমেডি অফ ম্যানার্স কাকে বলে? এনিওয়ান, কমেডি অফ ম্যানার্স কোন কোন এজে কমেডি অফ ম্যানার্স প্রথমবার তৈরি হয় বলা উচিত তোমরা? এই না না না, হচ্ছে না। রেস্টোরেশন, ব্যাং অন সৃজা, ব্যাং অন রেস্টোরেশন। ইয়েস, রেস্টোরেশন এই যে কমেডি অফ ম্যানার্স তৈরি হয় 1660s এর পরে, এবং সাম অফ দ্য গ্রেটেস্ট রাইটার্স অফ দ্য ম্যানার্স কমেডি আর উইলিয়াম কনগ্রিভ, হোয়াইট চার্লে, আমাদের বলো নামটা ভুলে গেলাম, ভুলে গেলাম, হোয়াইট চার্লে, দেখে নিই একবার, কনগ্রিভ কমেডি অফ ম্যানার্স, উইলিয়াম কনগ্রিভের দ্য ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড ইজ জেনারেলি কনসিডার্ড অ্যাজ দ্য গ্রেটেস্ট ম্যানার্স কমেডি। সো রেস্টোরেশন পিরিয়ডে 1660 থেকে 1710, which actually questions and comments upon the manners and social conventions of a greatly sophisticated artificial society. So the society is sophisticated, aristocratic and artificial. It questions, proshno tulche, ebong besh koyekta stock character ki use korche, kiki jemon braggart soldier, অ্যালাজন বলা হয় স্টক ক্যারেক্টার গ্রিক ড্রামাতে, ব্র্যাগার্ড সোলজার মানে যে নিজেকে নিজেকে গর্ববোধ করবে সে সোলজার বলে। ফপ, ফপ মিন্স ইটস আ পিরিয়ডিক টার্ম, যারা এক্সেসিভ ক্লোদিং নিয়ে ব্যস্ত তাদেরকে ফপ বলা হয়। আমরা বলতে পারি ফর এক্সাম্পল পকেট, পকেট ইজ আ ওয়ার্ড ইউজড ইন রেপ অফ দ্য লক, বেরিন্ডা ইজ এ পকেট। এবং রেক, রেক মানে যার কোনো টাকা নেই, হুইচ ইজ a man who was habituated to the immoral conduct, rake, a cad, ওদের একটা টার্ম ছিল cad, cad, এই ধরনের ক্যারেক্টার নিয়ে একজন রেক যারা morally immoral কিন্তু সেই কন্টেম্পোরারি সোসাইটিকে প্রশ্ন তুলছে তাদের ম্যানার্স দিয়ে, তাকে বলা হয় কমেডি অফ ম্যানার্স। ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্ট, কেও একটা ম্যানার্স কমেডি বলে গণ্য করা হয়। সাম অফ দ্য ম্যানার্স কমেডি, কনগ্রিভের দ্য ওয়ে অফ দ্য ওয়ার্ল্ড, রিচার্ড ব্রিন্সলে সেলডনের অ্যান্টি সেন্টিমেন্টাল কমেডি বলা হয় এটাকে, ওই ম্যানার্স কমেডির একটা জনরা, দ্য রাইভালস এবং স্কুল ফর স্ক্যান্ডাল, অলিভার গোল্ডস্মিথের সি স্টুপস টু কনকার, এগুলো প্রত্যেকটাই ম্যানার্স কমেডির পার্ট, বুঝতে পেরেছো? সো দিস ইজ দ্য কমেডি অফ দ্য ম্যানার্স, মনে থাকবে। সো এই কমেডি অফ ম্যানার্স জনরার মধ্যে আমরা ফেলতে পারি ইম্পর্টেন্স অফ বিইং আর্টিস্টকে। So, or many people also consider it as a satirical farce. The importance of being honest creates a world that inverts reality. Kita bastob ke invert kore, subvert kore. Very important. Where serious themes such as marriage, class struggle are trivialized. And the trivial aspects of life such as the amount of sugar in the of one's tea. Hey, koto da chayra mo da sugar nile. are treated as incredibly serious affair. তাহলে বুঝতে পারছো যেখানে ম্যারেজ, ক্লাস স্ট্রাগল এগুলো সিরিয়াস নয়, দে আর বিং প্রজেক্টেড অ্যাজ ট্রিভিয়াল, বাট দ্য অ্যামাউন্ট অফ সুগার ইন ইয়োর টি অর হাউ ইউ আর মেকিং ইয়োর ড্রেস, দ্যাট বিকামস ভেরি সিরিয়াস, মানে ইট ইজ অ্যাকচুয়ালি আ কাইন্ড অফ স্যাটায়ার। ওয়াইল্ড কিন্তু খানিকটা হলেও আমরা দেখতে পাচ্ছি বিদ্রুপ করছেন, বাট ওয়াইল্ড কিন্তু খুব ভীষণ ভাবেই আর্ট ফর দ্য আর্টস থেকে বিশ্বাসী, ফলে তিনি বিশ্বাসী নন ন্যাচারালি যে আর্টের মধ্যে কোনো মরাল ডাইডাক্টিক মেসেজ থাকবে। ওয়াইল্ড ওয়াজ কনসিডার্ড অ্যাজ আ প্রপোনেন্ট অফ দ্য এস্থেটিক্স অর দ্য আর্ট ফর দ্য আর্টস সেক মুভমেন্ট, হি বিলিভড আর্ট শুড বি দ্য আলটিমেট এইম অফ এনি এন্ডেভার, অ্যান্ড সো হি এলিভেটেড দ্য সিম্পল অ্যাক্ট অফ স্পিচ টু অ্যান অলিম্পিক স্পোর্ট বাই হ্যাভিং হিজ ক্যারেক্টার্স compare with one another through his version of the verbal gymnastics. Wilde always played the game of the very important words, verbal gymnastics. Gymnasium e ki jeno amra muscle tori kori ba ekta jaygate kate ka lafiye chole jai, Wilde verbal gymnastics e pray olympic medal jeta player.
বলে গোটা ইম্পর্টেন্স অফ বিইং অন এ স্টুডিও এই খেলা তিনি খেলেছেন বলে দো ইটস আ ম্যানার্স কমেডি ইটস আ স্যাটিরিক্যাল পার্টস বাট ইম্পর্টেন্স অফ বিইং অন এস ইজ দ্য ইম্পর্টেন্ট টেক্সট দ্যাট ইনভার্টস দ্য রিয়েলিটি বাস্তবের বিপক্ষে যাচ্ছে ইম্পর্টেন্স অফ বিইং অনেস্ট Importance of being honest opened in the West End of London, February 1894, during an era when many of the religious, social, political, and economic structures were experiencing change. Victorian morality, the samajik, rajnoitik, orthonoitik structure gulo chulo bhenge porche aste aste change hocche tar 10 bochorer moddhe kintu World War First shuru hoye jabe 15 bochorer moddhe. The British Empire was at its height and occupied much of its globe, including Ireland, Wales, own homeland. And the English aristocracy was a dominant, snobbish, and rich, far removed from the British middle class and poor. English aristocracy, British middle class among poor, the iconic dure, dominant, snobbish, rich class. Wild, either near. তার এই যে লাইফস্টাইল এদের ক্যারেক্টারিস্টিক নিয়ে এই ড্রামাটা লিখেছে আরবান হিরো একটা ক্যারেক্টার যেরকম ফাউন্ডিং বলে একটা ড্রামা ছিল সেখানে একটা অরফ্যান হিরো ক্যারেক্টার ছিল এখানেও তাই একটা অরফ্যান হিরো ক্যারেক্টার আমরা প্লের মধ্যে ঢুকলে বুঝতে পারবো ফলে এই কনটেক্সটে এই সিচুয়েশনে কিন্তু আমাদের অস্কার ওয়াইল্ডের ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট লেখা তোমরা কি কনটেক্সটা ধরতে পেরেছো বলো কনটেক্সট ধরতে পেরেছো কি না বলো সবাই ধরতে পেরেছো মোটামুটি কারো কোনো প্রশ্ন আছে বেশ আমি যেটা করছি এবার সেটা হচ্ছে আজকে আর আর মিনিট দশেক লাগবে বেশি করে না 10-15 মিনিট লাগবে হয়তো আমি প্লেটার সামারিটার এবং ক্যারেক্টারদের নামগুলো ইন্ট্রোডিউস করে দিচ্ছি এর পরের দিন আমরা এরকম করি ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট ইজ এ থ্রি অ্যাক্ট প্লে আমরা সামারিটা করব এবং টেক্সটের কিছু অংশ দেখতে দেখতে যাব নেক্সট ক্লাস থেকে আজকে সামারিটা পড়িয়ে দিচ্ছি ঠিক আছে মানে জাস্ট দুপাতার ছোট সামারি পড়লেই মানে পুরো জিনিসটা মাথার মধ্যে চলে আসবে আর কি ব্যাকগ্রাউন্ডটা তৈরি করে দিচ্ছি সামারিটা বলে দিচ্ছি ঠিক আছে বেশ বলো তুমি স্যার একটা কোশ্চেন আছে সেটা হচ্ছে যে অস্কার ওয়াইল্ড নিজেই বলেছেন আর্ট ফর দ্য আর্ট সেক কিন্তু ওনার প্লের মধ্যে তো সোশ্যাল রিফ্লেকশনটা বা ওই ক্যারেক্টারগুলোর মধ্যে যে রিফ্লেকশনটা পাওয়া যাচ্ছে সোসাইটির ভিক্টোরিয়ান এজের তো সেটা মানে রাইট তুমি তো এই অর্থে বলতেই পারো দ্যাটস কন্ট্রাডিক্টরি কিন্তু বেসিক্যালি বিষয়টা যেটা সেটা হচ্ছে যে মানে লিটারেচার ক্যানট সেপারেট ইটসেলফ ফ্রম দ্য সোসাইটি It cannot. Yes, sir. Because an artist is very much rooted in its society. And literature is basically always already a reflection of the society. Unless and until you are writing a science fiction or something like that. If you are writing a social comedy, a satirical farce, it is very much rooted on the society. But Wilde ki korche. ওয়াইল যেটা করার চেষ্টা করছে হি ইজ স্যাটিরাইজিং দ্য কন্টেম্পোরারি সোশিও পলিটিক্যাল ইনস্টিটিউশনস লাইক দ্য ইনস্টিটিউশন অফ দ্য ম্যারেজ বিকজ ইন ভিক্টোরিয়ান এজ ম্যারেজ ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ইনস্টিটিউশন অ্যান্ড ইট হ্যাজ ইটস ওন প্যারামিটার দ্যাট ইউ হ্যাভ টু ম্যারি অ্যাট দিস পার্টিকুলার টাইম ইউ হ্যাভ টু ম্যারি টু দিস গাই অর দ্যাট ওম্যান হু বিলংস টু ইউর ওন সোশ্যাল ক্লাস এই যে প্যারামিটারগুলোকে এগুলোকে ক্রিটিসাইজ করার চেষ্টা করছেন ওয়াইল্ড Wild art for arts কিন্তু ভীষণভাবে বিশ্বাসী তিনি জানেন যে লিটারেচার হ্যাজ তিনি বিশ্বাস করতেন যে লিটারেচার ক্যানট ইনস্ট্রাকশনাল পার্পাস লিটারেচার কিন্তু শেখাতে পারে না লিটারেচার ক্যানট বি সার্ভড থ্রু ডাইডাক্টিসিজম ইট ইজ নট এইস অফ ফেবল হি স্ট্রংলি বিলিভ দ্যাট বাট দ্য প্রবলেম ইজ দ্যাট হি ইজ ওনলি ক্রিটিসাইজিং দ্য কন্টেম্পোরারি ইম্পর্টেন্ট মেজর সোশিও পলিটিক্যাল ইনস্টিটিউশনস লাইক ম্যারেজ like aristocracy like for example migration to the migration from the rural areas down to the urban areas in industrialization ko bishon bhabe hoyechilo to ei je issue guloke uni just criticize korar chesta korchen jodio tini
আর্থপ্রার্থিক মুভমেন্টে বিশ্বাসী, কিন্তু সামাও সোসাইটি রিফ্লেকশন পড়ছেই, পড়তে বাধ্য। প্রীতি? ইয়েস স্যার। বুঝতে পেরেছো? বেশ। আর কারো কোনো প্রশ্ন আছে? না নেই। বেশ, লাস্টে নেব না। So basically, the play begins in the flat of a wealthy Algernon Moncrief. তার নাম হচ্ছে অ্যালগি, অ্যালগি বলে ডাকে। Wealthy man, তার ফ্ল্যাটে শুরু হচ্ছে in London's fashionable West End. আমরা জানতে পারবো that Algernon's aunt, Lady Bracknell, ক্যারেক্টার গুলোকে মনে রাখবে, Lady Bracknell and her daughter Gwendolyn Fairfax. এই গল্পের নায়িকা Gwendolyn Fairfax and Algernon's aunt Lady Bracknell. Bracknell's daughter is Gwendolyn Fairfax. They're coming for a visit, but Mr. Jack Worthing, এই অ্যালগারনের বন্ধু জ্যাক, অ্যালগি আর জ্যাক, এই গল্পের দুই মেজর পুরুষ চরিত্র, মেল ক্যারেক্টার, হু আর বেসিক্যালি ড্যান্ডি, he arrives first and Algernon finds it curious that Jack has announced himself as Ernest, E-R-N-E-S-T. Jack nijake, Jack Worthing nijake Ernest bole declare koreche. Ei je Ernest mane ki? E-R-N-E-S-T, Ernest mane hocche English word, it means honesty. Are you an Ernest follower of Jesus Christ or Buddhism? If you are not, you are not honest. অনেস্টি, তুমি কতটা অনেস্ট সেটা প্রমাণ দাও। এই অনেস্টিকে প্রশ্ন তুলছেন ওয়াইল্ড, যে ভিক্টোরিয়ান এজ আদৌ কি কতটা মরালিটিকে ধরে চলে। আমরা জানতে পারবো ওই জ্যাক ওয়ার্থিং, ভালো করে খেয়াল করো, ওয়ার্থ মানে তুমি, মানে এটা যোগ্য কিনা। জ্যাক ওয়ার্থিং অ্যালগিস ফ্রেন্ড, সে বলবে যে জ্যাক হ্যাজ অ্যাকচুয়ালি লিডিং আ ডুয়াল লাইফ, দুটো জীবন লিড করছে। He finds it curious that Jack has announced himself as Ernest. When Jack explains that he plans to propose marriage to Gwendolyn, Algy demands to know why Jack has a cigarette case with the inscription "From the Little Sicily with her fondest love." এই কথাটা তোমার কেন রয়েছে লেখা? From the Little Sicily with her fondest love. এই কথাটা তোমার cigarette case এ কেন লেখা আছে? Algernon Moncrief asked, because Lady Bracknell, তার aunt এবং তার daughter, cousin হচ্ছে Gwendolyn Fairfax. এবং Jack explains that his real name is Jack Worthing, squire in the country. Squire is a important aristocratic rank in the country, but he assumes the name Ernest when he ventures to the city. Country তে একটা নাম Ernest, city তে একটা নাম Sicily, তার ward. Ward মানে নেক্সট র্যাঙ্কে যে, মানে মানে নেক্সট ইন দ্য লাইন যে তার সম্পত্তি পাবে। সো হোয়াইল ডেভারিং অল দ্য কিউকাম্বার স্যান্ডউইচেস, অ্যালগারনন কনফেসেস দ্যাট হি টু এমপ্লয়েজ ডিসেপশন হোয়েন ইটস কনভেনিয়েন্ট। ফলে অ্যালগারনন তখন কনফেস করলো কিউকাম্বার স্যান্ডউইচ খেতে খেতে, তারও যখন সুযোগ মানে পায় সে, তখন একটা ডিসেপটিভ লাইফ সেও লিড করে। হি ভিজিটস অ্যান ইমাজিনারি ইনভ্যালিড ফ্রেন্ড named Banbury when he needs an excuse to leave the city. Jokhon tar dorkar pore tokhon she countryside chole jay ekta imaginary friend Banbury ke visit korte. Phole ekebari natoker shurute amra dekhte pelam two gentlemen who are a dandy, who are a sophisticated Victorian aristocratic gentleman, declared themselves and confessing to each other that they both lead double lives, one life in the city, another life in the country. In the case of the Ernest, in the case of Jack Worthing, it is from the country to the city. He comes to city whenever he seeks pleasure. In the case of the Algernon Moncrief, she jokhon grame jay tokhon she tar imaginary friend Banbury ke meet korte chay ebong tokhon je ekta alada manusher porinoto hoy. Prottekeri responsible man they are, though they are unmarried, they have their word. Gwendolyn Fairfax হচ্ছে তার কাজিন, অ্যালগারনন মনক্রিফের দায়িত্ব রয়েছে, অন্ট একটা কনজারভেটিভ ভিক্টোরিয়ান সোসাইটি রয়েছে, অন্যদিকে সিসিলি তার ওয়ার্ড,
এর ফলে লিগাল ওয়ার্ড, ফলে একটা একটা বাচ্চা মেয়ে, ফলে ন্যাচুরালি তার সামনে খুব সহজে সে নিজেকে তার ইমোরাল অ্যাক্টিভিটি বা তার যে প্লেজার সিকিং লাইফটা তুলে ধরতে পারে না। ফলে অস্কার ওয়াইল্ড ইন দ্য ভেরি বিগিনিং অফ দ্য প্লে ট্রাইজ টু হাইলাইট দ্য হিপোক্রেসি অফ দ্য কন্টেম্পোরারি ভিক্টোরিয়ান মরালিটি। এই যে মুখোশের আড়ালে একটা মরাল অ্যাটমসফিয়ার আড়ালে আসলে যে একটা মুখ লুকিয়ে আছে এবং সেই মুখটা ক্ষত বিক্ষত সেই মুখোশের আড়ালে, সেটাই কিন্তু দেখাবার চেষ্টা করেছেন অস্কার ওয়াইল্ড। বুঝতে পারছো? বলো বলো, কণ্ঠস্বর শুনি নালে বুঝতে পারছি না, বুঝতে পারছো কিনা? হ্যাঁ বুঝতে পারছো, ভেরি গুড। Lady Bracknell and Gwendolyn arrive. Algernon explains that he cannot attend Lady Bracknell's reception because he must visit his invalid friend. Algernon bolo, ei tomar reception ami attend korte parchi na karon amake invalid friend ke banmeri ke visit korte hobe. But he offers to arrange the music for the party. Tomar party music er ami sob byabostha kore debo. So Lady Bracknell, Victorian gentleman, reception money, into it, not marriage reception, a party. So while Algernon distracts Lady Bracknell in another room, Jack proposes to Gwendolyn. Unfortunately, she explained that she really wants to marry someone named Ernest because it sounds so solidly aristocratic. এবং যে সময়ে মানে সে বলল জ্যাক জ্যাক ওয়ার্ডিং শহরে সে ওয়ার্ডিং এবং গ্রামে সে আর্নেস্ট, আমি বললাম আমি আর্নেস্টকে বিয়ে করতে চাই কারণ আর্নেস্ট নামটা হ্যাঁ খুব অ্যারিস্টোক্রেটিক। হাউএভার শি অ্যাকসেপ্টস হিজ প্রপোজাল অ্যান্ড হি মেক্স আ মেন্টাল নোট টু বি রিক্রিশ্চিয়ান্ড আর্নেস্ট, এবং সে মনে মনে ভাবলো যে আমি নিজেকে আর্নেস্ট করে দেবো। মানে নামে কি এসে যায় যে শেক্সপিয়ার বলেছিল যে তুমি আর্নেস্ট হলে যে আর্নেস্ট হবে তার কোনো মানে নেই। সো লেডি ব্র্যাকনেল রিটার্নস অ্যান্ড রিফিউজ থিং, এটা হচ্ছে মামাবাড়ির আবদার নাকি? হ্যাঁ। She interrogates Jack and finds him lacking in social status. Hey, tumar to social status nei, Victorian gentleman ke tum hawa uchit nei. On her way out, Lady Bracknell tells Jack that he must find someone, some acceptable parents. Gwendolyn returns for Jack's address in the country. Er pore je ami ektu taratari jacchi karon mane ekhane taratari kore deya ache, amra jokhon detail e porbo tokhon bujhte parbo. Jokhon on her way out, Lady Bracknell tells Jack, Lady Bracknell Jack ke bollo tomar ekta acceptable parentage chai tobei ami biye dite parbo. Gwendolyn returns for the Jack's address in the country and Algernon overhears and writes the address on his shirt cuff. Mane Algernon ake shune felechilo tokhon Gwendolyn Jack er address country address e janar chesta korchilo. He is curious about Cecily and decides to go bunburying in the country. Bunburying mane বানবেরির গল্প করে সে তো কান্ট্রিতে যাবে, তখন গেল জ্যাকের কাছে। এটা ফার্স্ট অ্যাক্ট। ইন দ্য সেকেন্ড অ্যাক্ট দ্য সিন শিফটস টু জ্যাক ওয়ার্ডিনস কান্ট্রি এস্টেট হোয়ার মিস প্রিজম সিসিলি কার্ডিউস গভর্নেস ইজ টিচিং সিসিলি ইন দ্য গার্ডেন। এবার আমরা আরেকটা উইমেন ক্যারেক্টার পেলাম, তার নাম হচ্ছে সিসিলি কার্ডিউ। গুইন্ডোলিন ফেয়ারফ্যাক্স সিসিলি কার্ডিউ, তার টিচার হচ্ছে মিস প্রিজম, জ্যাক ওয়ার্ডিং এর ওয়ার্ড। And Miss Prism sings Jack's praises as a sensible and responsible man, which oto bhalo chhele hoy na, unlike his brother Ernest. Ebar ei brother er golpo ta barite diye rekhe je amar bhai royeche Ernest bole je shohorer ekta wicked ebong irresponsible character. Tale bujhtei parcho jokhon ekhane gramer moddhe ashbe ei Lady Bracknell ebong Gwendolyn Fairfax, tokhon era bolbe je Ernest khub baje chhele shohore thake, bole একটা কমেডি অফ এরর হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। শি টিচেস সিসিলি দ্যাট গুড পিপল এন্ড হ্যাপিলি, ভিক্টোরিয়ান মরালিটি। মিস প্রিজম শেখায় গুড পিপল এন্ড হ্যাপিলি এন্ড ব্যাড পিপল এন্ড আনহ্যাপিলি, অ্যাকর্ডিং টু দ্য রোম্যান্টিক নভেল মিস প্রিজম রোড হোয়েন শি ওয়াজ ইয়াং। সো অ্যাকর্ডিং টু দ্য একটা মিস প্রিজম একটা ছোটবেলার রোম্যান্টিক নভেল শি রোট, অ্যাকর্ডিং টু দ্যাট নভেল গুড পিপল এন্ড হ্যাপিলি and the bad people end their lives unhappily. The local vicar, vicar mane anyone, vicar, the vicar of the Wakefield Hall, vicar mane kio jano? Amra exact vicar mane ta dekhe nebo,
Vicar is a representative, deputy or substitute, anyone acting in the person of or agent for a superior hand. Basically, charger acta father figure ke vicar bola hoy, deputy. It's called vicar. Priester choto bola jete pare, vicar. The local vicar, canon chasuble. Local vicar canon chasuble arrives and sensing an opportunity for romance takes prism for a walk in the garden. For a miss prism shonge a canon chasuble at a romantic affair relationship. So while they are gone, Algy shows up pretending to be Jack's wicked brother Ernest. Algernon, Jack's wicked brother Ernest seje elo. He is overcome by Cicely's beauty. Cicely's beauty dekhe preme poreche. Phole mane just opposite Gwendolyn Fairfax's preme poreche Jack Worthing, ar edike Cicely Cardew, who is another word of Jack Worthing, tar preme poreche Algernon Moncrieff. Determined to learn more about Cicely while Jack is absent, Jack to nei eta jene nebo tar somporke, Algernon plans to stay for the weekend. Ami weekend e thakbo, ami to Ernest, ami to bhai or amar ekhane odhikar royeche, and then make a fast getaway before Jack arrives on the Monday. Jack Monday ashar age beriye gelo. However, Jack returns early in the morning clothes, claiming that his brother Ernest has died in Paris. Jack fillo morning clothes এবং বললো আমার ভাই আর্নেস্ট মারা গেছে প্যারিসে. হি ইজ শক টু ফাইন্ড অ্যালগি দেয়ার পোজিং অ্যাজ আর্নেস্ট. এই তুই এখানে কি করছিস? এই কমেডি সিচুয়েশনটা আমরা পড়বো, খুবই ইন্টারেস্টিং. হি অর্ডার্স আ ডগ কার্ট, আ স্মল হর্স ড্রন ক্যারিয়েজ টু সেন্ড অ্যালগি ব্যাক ইন দ্য লন্ডন, বাট ইটস টু লেট, দেরি হয়ে গেছে. অ্যালগারনন ইজ ইন লাভ উইথ সিসিলি অ্যান্ড প্ল্যানস টু স্টে দেয়ার. When Jack goes out, Algernon proposes to Cicely, who gets out a diary and letters that she has already written, explaining that she had already imagined their engagement. Bole Cicely Cardew preme poreche and she has always wanted to marry someone named Ernest. Eo Ernest ke biye korte chay, o Ernest ke biye korte chay, Gwendolyn Fairfax. Era nam ke biye korte chay, ashorer bhitorer choritrotake na. That's actually the inner meaning of the comedy. So Algy, like Jack, needs to arrange a re-christening. So Algy Jackeri moto ekta re-christening korte hobe. Re-christening mane namer poriborton, the change of the name. Re-christening, christening shobdo actually baptized orthe use kora hoy. Sadharonoto Christian family te tin din howar pore kauke baptize kora hoy, mane jar child er boyos 3 days take baptize kora hoy. বুঝতে পেরেছো? ফলে বলছে যে মানে এদেরকে ব্যাপটাইজ করতে হবে, না হলে তো নাম চেঞ্জ হবে না, কি মুশকিল. ফলে কমপ্লেক্স সিচুয়েশন ক্রিয়েট হয়েছে. সো জাস্ট ওয়েন ইট সিমস দ্যাট জ্যাক এন্ড অ্যালগারনন কুডন্ট গেট ইনটু ওয়ার্ডস ট্রাবল, গুইন্ডোলিন অ্যারাইভস পারসুইং জ্যাক অ্যান্ড ডিসকভারস দ্যাট হিজ ওয়ার্ড সিসিলি ইজ আনপ্লেজেন্টলি বিউটিফুল. দুর্ধর্ষ দেখতে গুইন্ডোলিন এলো এবং দেখলো জ্যাকের যে ওয়ার্ড সিসিলি. And in conversation, they discovered that they are both engaged to the Ernest Worthing. So they were talking about the fact that they were engaged to the Ernest Worthing. So rege bom dui nari, a battle follows cleverly carried out during the British tea ceremony. Tea ceremony te erokom lorai chole, mane ekhi operation er kothar moddhe sherokom. Situation is very tense. Jack and Algernon arrive and in attempting to straighten out the Ernest problem, they alienate both women. তারা দুজন দুজনকে অন্য থেকে নিয়ে চলে গেল, অন্য জায়গায় নিয়ে চলে গেল. The men follow, explaining that they are going to be rechristened Ernest, and the women relent and they agree to stay engaged. তারা বলল না, তোমাকে Ernest হতে হবে না, আমরা রাজি তোমাদেরকে বিয়ে করতে, তোমরা যা তোমরা তাই. এমন সময়ে Lady Bracknell shows up demanding an explanation for the couple's plans. বলে তোমরা কি সব ভাবছো, মানে কি প্ল্যান করছো তোমরা? So when she discovers the extent of Cicely's fortune, she gives her consent to her engagement to Algernon. তখন বুঝলো যে সিসিলির প্রচুর টাকা, সিসিলি তো তার লিগাল ওয়ার্ড অ্যালগারনন এর, এর ফলে বুঝলো যে অ্যালগারনন কিন্তু
বিয়ে দেওয়া যেতেই পারে। হাউএভার জ্যাকস পেরেন্টেজ ইজ স্টিল আ স্টাম্বলিং ব্লক টুয়ার্ড ব্লেসিং। জ্যাক কে বিয়ে করতে দিতে পারছে না। জ্যাক টেলস লেডি ব্র্যাকনেল দ্যাট হি উইল নট এগ্রি টু সিসিলিস এঙ্গেজমেন্ট আনটিল শি ইজ এজ অফ 35 আনলেস হি ক্যান ম্যারি গুইন্ডোলেন। জ্যাক তখন বলল যে টেলস লেডি ব্র্যাকনেল যে আমি তো সিসিলির এঙ্গেজমেন্টের পারমিশন দেবো না, হ্যাঁ আমি তো অ্যালগানোনের সঙ্গে সিসিলির বিয়ে দেবো না, অ্যালগানোনের আন্ট হচ্ছে লেডি ব্র্যাকনেল, দেবো না, ততক্ষণ পর্যন্ত দেবো না যতক্ষণ না তার বয়স 35 হচ্ছে, আনলেস হি ক্যান ম্যারি গুইন্ডোলেন, ততক্ষণ সে গুইন্ডোলেনকে বিয়ে করতে পারছে। Dr. Chasuble arrives and announces that all is ready for the christenings. Bolo sob christening jon ready. And Jack explains that the christenings will no longer be necessary. Er age jokhon amra detail ei drama ta porbo amra dekhbo je ei eke employ Dr. Chasuble the local vicar ke employ kora hobe tader naam ke poriborton er jonno re-christening er jonno. Ebong tokhon era bolbe ar christening dorkar nei. Noting that Jack's present concerns are secular, the minister states that he will return to the church where Miss Prism is waiting to see him. ঠিক আছে আমি চার্চে যাচ্ছি, আমাকে মিস প্রিজম আমার জন্য ওয়েট করছে। Shocked at hearing the name Prism, Lady Bracknell immediately calls for Prism and reveals her as the governess who lost Lady Bracknell's nephew 20 years earlier on a walk with the baby carriage. গল্প নাটকের মোড় নিচ্ছে। যখন প্রিজম শব্দটা শুনে লেডি ব্র্যাকনেলের মনের মধ্যে খটকা লাগলো, 28 বছর আগে লেডি ব্র্যাকনেলের নিজের নেফিউ কে লস্ট করেছিল ক্যারিয়েজে এই লেডি ব্র্যাকনেল। She demands to know where the baby is. Miss Prism explains that in a moment of distraction, she placed the baby in her handbag and left him in the Victoria station. Handbag-এ ভুল করে রেখে Victoria station-এ ফেলে এসেছিল, confusing him with a 3-volume novel which was placed in the baby's carriage. 3-volume একটা novel নিয়ে যাচ্ছিল, ভেবেছিল যে ওটাই বেবির ক্যারিয়েজ, একটার সঙ্গে একটা কনফিউজ করে ক্যারিয়েজটাকে রেখে 3-volume novel ওটা নিয়ে চলে এসেছিল। বুঝতেই পারছো কি মানে অবস্থা, ফলে এটাও একটা ক্রিটিসিজম অফ ভিক্টোরিয়ান মরালিটি। 3-volume ক্যারিয়েজ, 3-volume novel নিয়ে চলে গেছিল এবং একটা বাচ্চাকে ফেলে। সো আফটার জ্যাক আস্ক ফর ডিটেইল, তারপরে জ্যাক ডিসপ্লে আমাকে ডিটেইলটা বলো তো, he quickly runs to his room and retrieves the handbag. She handbag bar korlo, Miss Prism identifies it, Miss Prism chore identify korlo, and Lady Bracknell reveals that Jack is Algernon's older brother, son of Ernest John Moncrief. Sir Ernest John Moncrief er boro bhai mane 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 Algernon er boro bhai hocche Jack Worthing. Algernon John Moncrief who died years ago in India, ভারতবর্ষে মারা গেছিল বহু বছর আগে। জ্যাক নাও ট্রুলি ইজ আর্নেস্ট এন্ড অ্যালগানন সিসিলি জ্যাক গুইন্ডোলেন এন্ড চাজেবল প্রিজম এই তিনজনের বিয়ে হচ্ছে। ফল ইন টু ইচ আদার্স আর্মস অ্যাজ জ্যাক রিয়ালাইজেস দ্য ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট, সৎ হওয়ার ইম্পর্টেন্স। সো দ্যাটস দ্য ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট, দ্য শর্ট সামারি অফ দ্য ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট। আ কমপ্লেক্স প্লট, আ ভেরি ইন্টারেস্টিং প্লট, দেয়ার আর মেনি ক্যারেক্টার্স, বাট when we will read the entire text there are very witty dialogues inside the play. jeta ei natok ta ke victorian social hypocrisy ke je rokom bhabe tule dhorte sahajjo koreche, abar onno dike ei natok ta ke ekta ottonto mane well mane readable novel e trans sorry readable drama te transform koreche. phole amra jodi charitro der dike ekটু nojor rakhi, kara kara charitro চরিত্রদের দিকে নজর রাখলে আমরা জানতে পারবো জ্যাক বা জন ওয়ার্ডিং দ্য ইয়াং এলিজিবল ব্যাচেলর অ্যাবাউট টাউন ইন দ্য সিটি হি গোজ টু দ্য নেম অফ দ্য আর্টিস্ট ইন দ্য কান্ট্রি ইজ জ্যাক, মনে থাকবে। দেন দেয়ার ইজ ফ্রেন্ড এন্ড লেটার ব্রাদার অ্যালগানন মনক্রিফ আ ল্যাঙ্গুইড পোজার ফর দ্য লিজার ক্লাস বোর্ড বাই দ্য কনভেনশনস লুকিং ফর এক্সাইটমেন্ট, কেবল এক্সাইটমেন্ট চায় কিন্তু কোনো কাজ নেই বসে আছে। লেডি ব্র্যাকনেল the perfect symbol of the Victorian earnestness, the belief that style is more important than substance. ভেতরে সাবস্টেন্স যা আছে তার থেকে স্টাইল বেশি ইম্পর্টেন্ট। এলিডি ব্র্যাকনেল তার প্রতীক। রয়েছে অনারেবল গুইন্ডোলিন ফেয়ারফ্যাক্স যার প্রেমে পড়বে জ্যাক ওয়ার্ডিং, লেডি ব্র্যাকনেলস ডটার এক্সিবিটিং সাম অফ দ্য সফিস্টিকেশন অ্যান্ড কনফিডেন্স অফ আ লন্ডন সোশিয়ালাইট
সোশিয়ালাইট মানে যারা সামাজিক স্তরে বিভিন্ন পার্টি রিসেপশন করে বেড়ায়, সিসিলি কার্ডিউ, জ্যাক ওয়ার্ডিংস ওয়ার্ড, ডটার অফ হিস অ্যাডপ্টেড ফাদার, তার অ্যাডপ্টেড ফাদারের ডটার, স্যার টমাস কার্ডিউ, সি ইজ অফ দ্য ডেবিউট্যান্ট এজ, 18 বছর বয়স। আর রয়েছে মিস প্রিজম, সিসিলির গভর্নেস and a symbol of the Victorian moral righteousness. She is educating Sicily to have no imagination or sensationalism in her life. আমরা দেখব যাতে ভিক্টোরিয়ান এডুকেশন হচ্ছে কল্পনা প্রবণতা ছাড়া, কেবলমাত্র মরালিটি মরালিটি অ্যান্ড মরালিটি, কেমন করে কর্সেট করবে, কেমন করে লোকের সঙ্গে মিশবে, কেমন করে হেসে কথা বলবে, ইটসেট্রা ইটসেট্রা ইটসেট্রা। রেভারেন্ড ক্যানন চজওয়েল ডিডি, লাইক মিস প্রিজম, হি ইজ দ্য সোর্স অফ দ্য ভিক্টোরিয়ান মরাল জাজমেন্ট, but under the surface he appears to be an old lecher. কিন্তু ভিতরে ভিতরে আসলে lecher, lecherous man মানে sexually extrovert man. ভিতরে ভিতরে মিস প্রিজমের সঙ্গে এক ধরনের অ্যাফেয়ার তৈরি করে, যদিও সামনে ভিক্টোরিয়ান মরালিটির প্রতীক। আমরা দেখব লেন অ্যান্ড মেরি ম্যান বলে সার্ভেন্টস অফ দ্য অ্যালগারনন অ্যান্ড জ্যাক কে। সো দিজ আর দ্য ক্যারেক্টার্স অফ ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট। জন ওয়ার্ডিং, অ্যালগারনন মনক্রেভ, লেডি ব্র্যাকনেল, Gwendolyn Fairfax, Cicely Cardew, Miss Prism, Canon Chasuble, Lane and Miriam. Character ebong story ebong Victorian social context ajker class e poralam. Er porer class theke amra text ebong detail summary porte shuru korbo. Aro dutu class lagbe, importance of being honest amra shesh korbo. Kono proshno thakle please ask. কোন প্রশ্ন থাকলে করতে পারো স্যার। ইম্পর্ট্যান্ট অফ বিং আর্নেস্ট এর বইটা কোন পাবলিকেশনে কিনলে ভালো হয়? আর যে কোনো কিনতে পারো, অনেকগুলো আছে। ইম্পর্ট্যান্স অফ বিং আর্নেস্ট এর উইনার এর বই আছে, রে বুক কনসার্ন কিনতে পারো, অনেক ধরনের বই আছে। এবার যে কোনো একটা বই কেনো, ঠিক আছে? আর যে কোনো একটা বই কেনো, আর মোটামুটি স্টাডি মেটেরিয়াল তো আমি দিয়েই দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ স্যার। আর আমি কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সেটা বলে দেবো। আমি ইনফ্যাক্ট আগে তোমাদের ওই এলিয়াটের যে ড্রামা মানরিন্দে ক্যাথেড্রালের কোয়েশ্চেন গুলো লিখছিলাম, শেষ করে তোমাদের লিখে দেবো একবার, ঠিক আছে? দু চার দিনের মধ্যে লিখে দেবো। বেশ, কোনো প্রশ্ন নেই? বেশ, না থাকলে তাহলে আমি রেকর্ডারটা অফ করছি স্যার। হ্যাঁ বলো স্যার, টাইটেলটার সিগনিফিকেন্সটা কি? Yes, the significance of the title Importance of Being Honest. These two characters, one is Algernon Mongrave, one is Jack. এদের তো এরা তো প্রত্যেকেরই মানে এই নাম হচ্ছে Algernon Mongrave বা Jack ওয়ার্ডিং, কিন্তু এরা তো অন্য নাম নিয়ে চলে। কি নাম? না আর্নেস্ট, ERNEST. There is a pun on the Ernest, ERNEST and ERNEST. মানে তোমার নামের মধ্যে সততা থাকলে কি তুমি সৎ হবে তার কোনো গ্যারান্টি নেই। এই গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি জ্যাক ইজ গোজ বাই দ্য নেম আর্নেস্ট ইন দ্য সিটি, বাট ইজ দ্য কান্ট্রি ইজ দ্য জ্যাক, সিটিতে সে আর্নেস্ট। এবং এই যে জ্যাক যার প্রেমে পড়বে গুইন্ডোলিন ফেয়ারফ্যাক্স, শি ওয়ান্টেড টু ম্যারি আ পার্সন হুজ নেম ইজ আর্নেস্ট, তাই তো? একই রকম ভাবে অ্যালগারনন মনক্রেভ যখন কান্ট্রি সিটি থেকে কান্ট্রিতে যাবে, তখন সে এই জ্যাকের ব্রাদার আর্নেস্ট, ERNEST, সে যে যাবে। এবং সিসিলি কার্ডিউ উইল ইভেঞ্চুয়ালি ফল ইন লাভ উইথ অ্যালগারনন মনক্রেভ বিকজ হি হ্যাজ এ নেম হুইচ অ্যাকচুয়ালি ক্যারিজ আর্নেস্ট। ফলে এই দুই নারী গুইন্ডোলিন ফেয়ারফ্যাক্স এবং সিসিলি কার্ডিউ, এরা কিন্তু আর্নেস্ট মানুষকে বিয়ে করতে চায়। বাট দ্যাটস আ ভেরি আইরনিক্যাল থিং, কারণ এরা কেউই আর্নেস্ট নয়। এই প্লেজ যেটা টাইটেল আর্নেস্ট, ERNEST, আর্নেস্ট মানে অনেস্ট, এরা প্রত্যেকেই দে অ্যাকচুয়ালি লিভ আ লাইফ অফ ডাবল স্ট্যান্ডার্ড, দুটো জীবন চালাচ্ছে। এরা কেউ নাম আর্নেস্ট নয়, নামে কি বেঁচে যায়, কিন্তু ভিক্টোরিয়ান মোরালিটি শেখাচ্ছে প্রেমে পড়তে, বা টু ফল ইন আ লাভ অ্যাফেয়ার উইথ অ্যান অ্যারিস্টোক্রেটিক পার্সন হু ক্যারিজ দ্য নেম অফ অনেস্টি। দো ভেতরে ভেতরে হি ক্যানট বি অ্যান অনেস্ট ম্যান, কিন্তু তা সত্ত্বেও এরা চায় এই অনেস্টি, অনেস্টির কাছে সারেন্ডার করতে। ফলে এই সুপারফিশিয়াল অনেস্টির কথা এই টাইটেল বলছে। এবং আমরা দেখবো যে একটা সময় একটা সিচুয়েশন এই প্লে জুড়ে আসে যেখানে
দুজনেই দুই ক্যারেক্টার আর্নেস্টকে বিয়ে করতে চায় এবং এরা রিক্রিস্টেন পর্যন্ত হেড হতে চায় আর্নেস্টের। এই জন্যই টাইটেলটার নাম দি ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট। পারহ্যাপস ইটস আ পান, কারণ অস্কার ওয়াইল্ড বলছে আসলে একজন আর্নেস্ট অনেস্ট মানুষ হও রাদার দ্যান ক্যারিং দ্য নেম অফ দ্য আর্নেস্ট। নামটাকে ক্যারি করার থেকে ভেতরে ভেতরে একটা আর্নেস্ট মানুষে পরিণত হওয়ার চেষ্টা করো। বুঝতে পেরেছো শ্রীজা? হ্যাঁ স্যার। বেশ, দ্যাট ইজ দ্য সিগনিফিকেন্স অফ দ্য টাইটেল ইম্পর্টেন্স অফ বিইং আর্নেস্ট। আর কারোর কোনো প্রশ্ন নেই? স্যার স্যার একটা কোয়েশ্চেন ছিল। হ্যাঁ স্যার, বলছি ভিক্টোরিয়ান যুগে মেয়েদের তো মানে এমনি যারা খুব আপার ক্লাস এলিট ক্লাসের যারা মেয়েরা ছিল তারা তো বলতে গেলে পার্টি করতো, এই রিসেপশন এইসব খুবই যেত, ঠিক আছে। এবার এই ড্রামাতে কি হচ্ছে যে দ্যাট দে আর ফলিং ইন লাভ, মানে শুধু নামের সাথে দে আর ফলিং ইন লাভ। এবার সেই সময়ে মানে ম্যারেজটা মেয়েদের জন্য এতটা ইম্পর্টেন্ট ছিল, তাহলে সেক্ষেত্রে কি এই যে দুটো ক্যারেক্টার সম্পর্কে আমরা পড়লাম, মেয়ে ক্যারেক্টার, তাহলে তাদের মনে কি একটু ভয় ছিল না যে ইফ আই গেট ম্যারিড ওয়ান্স অ্যান্ড দ্যাট টু উইথ দ্য রং ম্যান, তাহলে আমার লাইফটা তো এন্ড হয়ে যাবে। তাহলে মানে কোনো এখনকার দিনে কি হয়, আমরা একটু ব্যাকগ্রাউন্ড চেক করার চেষ্টা করি কিন্তু এক্ষেত্রে তো কিছুই হচ্ছে না, তাহলে হাউ আর দে সো শিওর দ্যাট দেয়ার লাইফ উইল বি মানে খুব ভালো একটা জায়গায় পৌঁছাবে? ব্রিলিয়েন্ট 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 কোয়েশ্চেন পার্বতী। অ্যাকচুয়ালি অ্যান্ড হেন্স দিস ইজ অ্যাকচুয়ালি আ কমেডি বিকজ অফ দ্য জনরা। মাথায় রাখতে হবে আমরা ওই একই সময়ে বছর 50 এর আগে লেখা জেন আয়ার 1847 পাবলিশ হচ্ছে। জেন আয়ার এর গল্পের কেন্দ্রবিন্দু হচ্ছে ম্যারেজ, অ্যান্ড যখন জানতে পারবে দ্যাট দ্য ওনার অফ দ্যাট হাউস জেন যেখানে কাজ করতো হি ইজ অ্যাকচুয়ালি ম্যারেজ, টুয়াইস ম্যারেজ, আমি এক্স্যাক্টলি ক্যারেক্টারের নাম ভুলে গেলাম, জেন আয়ার এর যে মেইন ক্যারেক্টার, এক সেকেন্ড একবার জাস্ট দেখে নেব, জেন আয়ার মেইন গল্পের হিরো এবং জেন আয়ারে আমরা দেখবো দ্য ম্যাড ওম্যান ইন দ্য অ্যাটিক, তাকে কিন্তু বন্দি করে রেখে দিয়েছে এই ক্যারেক্টারটা চিরেকুঠার উমাদিনী করে থর্নফিল্ড হলের মধ্যে। ইয়েস, এই যে থর্নফিল্ড হলের মধ্যে এই যে ক্যারেক্টার গভর্নেস হিসেবে এডওয়ার্ড রচেস্টার, এই এডওয়ার্ড রচেস্টার ইজ দ্য মাস্টার অফ দ্য হাউস। অ্যাডেলে হচ্ছে রচেস্টারের ডটার, প্রথমে হয়েছিল ডটার, তারপরে দেখলো ডটার নয়, এবং এই বিরাট বড় ম্যানশনের মধ্যে তাকে বন্দি করে রেখে দেওয়া হয়েছিল এই এই যে বিখ্যাত ক্যারেক্টার, তাকে চিড়ে করার উন্মাদিনী বলা হয়, আমি ভুলে গেলাম নামটা, কি কি নামটা কেন, আমাদের ছিল, আমিও পড়াই খালি নামগুলো ভুলে যাই, বার্থা ম্যাসন, যাকে বন্দি করে রাখা হয়েছিল চিড়ে কোঠাতে। এবার ভাবো একটা নভেল যেটা মাত্র 40 বছর আগে লেখা, যেখানে ভিক্টোরিয়ান মরালিটিতে মানে খুবই কনসার্ন এই জেন, যেখানে এই ব্যাকগ্রাউন্ড নিয়ে ভেরি মাচ কনসার্ন, কিন্তু এই সোসাইটিতে নয়। এটার কারণ দুটো, এক নম্বর ভিক্টোরিয়ান সোসাইটি এই 50 বছর অনেকটা এগিয়েছে, পার্টিং রিসেপশন ভেরিয়াস কাইন্ড অফ ইনভলভমেন্ট অফ দ্য সোশিয়ালাইট এলিট এগুলো বেড়েছে, এক নম্বর। বাট দু নম্বর, হিয়ার অ্যাকচুয়ালি ওয়াইল্ড ট্রাইজ টু নট টু his main aim was not to show the reality of the society, bastob niye kintu noy, victorian women der jontrona kintu wild er dekhar or main objective noy, mathay rekho this is an art for the art's sake drama, er phole dekhabar ki uddeshyo, the primary objective of this drama is actually to show the superficiality of the aristocratic society, bitorta koto ta khokla সেটা দেখাবার প্ল্যান হচ্ছে অস্কার ওয়াইল্ডের। এর ফলে মানে তিনি ইচ্ছে করেই নারীদেরকে এমন ভাবেই দেখিয়েছেন যে সেই নারীরা খুব মানে বেশি পরিমাণে নাম নিয়ে কনসার্ন রাদার দ্যান এনিথিং এলস। ফলে এখানে তুমি তোমার যে কথাটা ভেরি ইম্পর্টেন্ট, এটা তুমি একটা ফেমিনিস্ট ক্রিটিসিজম হিসেবে বলতে পারো যে ইচ্ছে করে ওয়াইল্ড ইজ পোর্ট্রেইং দিজ উইমেন ক্যারেক্টার্স অ্যাজ সুপারফিশিয়াল, বিকজ ইন দ্য ভিক্টোরিয়ান পিরিয়ড ম্যারেজ ইজ আ ভেরি ইম্পর্টেন্ট থিং, ভেরি ইম্পর্টেন্ট থিং। এখানে ব্যাকগ্রাউন্ড চেকিং এর কাজটা কারণ লেডি ব্র্যাগনেল করছেন, তাও পুরোপুরি করতে সাকসেসফুল হচ্ছেন না। ফলে এই যে বিষয়টা এটা তুমি পার্বতী বলছো ইটস ইম্পর্টেন্ট, কিন্তু রিমেম্বার অ্যাবাউট ওয়াইল্ডস অবজেক্টিভ, ওয়াইল্ডের কাজ হচ্ছে এখানে একটা সোসাইটি ক্রিটিসাইজ করা, স্যাটায়ার করা, এই আর্নেস্ট আর্নেস্টনেস এর মধ্যে দিয়ে যে কতটা আসলে আর্নেস্ট
কি আন্ডারস্ট্যান্ড, ফলে সেইটাই রিফ্লেক্ট করাটা হচ্ছে কাজ। এগুলোর উপরেই ভিত্তি করে অনেকটা চলে, এই জনরাটাই যে ম্যানার্স কমেডি, স্যাটায়ার আর ফার্স, এইটার ফলে মানে সিরিয়াসনেসটা অনেকটা কমে যাওয়ার ফলে এই যে উইমেনদের যে প্রেডিকামেন্ট সেইটা দেখানোর ব্যাপারে অনেকটা আমরা বলতে পারি নিমরাজি বা নট প্রপারলি পোর্ট্রেড ইন অস্কার ওয়াইল্ডস ড্রামা দ্য ইম্পর্টেন্স অফ বিইং আর্টিস্ট। পার্বতী ক্লিয়ার? Yes, sir. বেশ বেশ ঠিক আছে, তাহলে আমি রেকর্ডারটা অফ করছি। কোন প্রশ্ন আছে মৌমিতা? কোন প্রশ্ন আছে? না না স্যার ঠিক আছে। বেশ।